يا أكرم الخلق ما لمن ألوذ به سبك عند حلول الحديث العمام. مولاي صلي وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আপনারা দেখছেন হবিগঞ্জ মিডিয়া, সুনিয়তের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। الحمد لله علي الذات عظيم الصفات سميع السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جديد البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان. ثم نشهد أن لا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وغوثنا ومغيثنا ومعيننا وقطوبنا ونظامنا وسراجنا ومولانا وقاسم نعمتنا ومالك جنتنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى الطيبين وأصحابه الطاهرين ومن اقتفى أثرهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في شأن نبينا ورسولنا مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا کرو تیرے نام پہ جا فدا نہ بس ایک جا دو جا فدا کرو تیرے نام پہ جا فدا نہ بس ایک جا دو جا فدا دو جہاں سے بھی
نہیں جی بھڑا کرو کیا کروڑو جہاں نہیں اللہم صلی ماشاءاللہ مولانا محمد والا علی سید مولانا محمد اعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم الف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون آمنت بالله صدق الله وصدق رسول الله ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ربي صل وسلم وبارك علي مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على سيدنا رسول الله وعلى آله وصحبه ومولا وبعد الله سبحانه وتعالى دربار كلمة الشكر ادا کرتي جيني آمد الكي بانگلدش روي جي جو بحي 360 اوليار پور نبومي চায়ের দেশ খেত সিলেট বিভাগীয় হবিগঞ্জ জেলাধীন লাখাই থানাধীন মশাদিয়া আলোর দিশারি যুব সংঘের উদ্যোগের চতুর্থ বার্ষিক আজিম হোসেন সুন্নি মহাসম্মেলন মশাদিয়া শাহিদ ময়দান প্রাঙ্গণে আমাদেরকে আজকে 2022 25 ডিসেম্বর রোজ রবিবার আশার এবং বসার তৌফিক দান করেছেন আলোচনা শুরুতে মালিক ও মুখতারের দরবারে আমরা সবাই সমস্বরে কালিমাতুশ শুকর আদা করি আমরা দারাজ দিলে সবাই একত্রে একসাথে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে পড়ি আলহামদুলিল্লাহ আমি যা বলবো আমার মুখে মুখে একটু আওয়াজ দিয়ে পড়বেন পড়েন রব্বানা লাকাল হামদ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান فيه اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك رب زدني علما رب يسر ولا تعسر وتمم علينا بالخير رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان আওয়াজ দিয়ে বলেন তো একবার আল্লাহুম্মা আমিন বলেন তো আমরা প্রশংসা করলাম কার আর একটু আওয়াজ দিয়ে বলেন না বাবা সাহায্য করার মালিককে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মাওলানা কারি আনোয়ার আলী সাহেব ইমাম মশাদিয়া বাইতুল ইজ্জত জামে মসজিদ এমন নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন যিনি শামসুদ দুহা যিনি বদরুদ দুজা যিনি সদরুল উলা যিনি নূরুল হুদা কাহফিল ওয়ারা মিসবাহিদ দুলাম
جميل الشيم شفيع الأمم صاحب الجود والكرم، والله عاصمه وجبريل خادمه، والبراق مركبه، والمعراج سفره، وسدرة المنتهى مقامه، وقاب قوسين مطلوبه، والمطلوب مقصوده، والمقصود موجوده، سيد المرسلين، خاتم النبيين، شفيع المذنبين، أنيس الغريبين، رحمة للعالمين، راحة العاشقين، سراج السالكين، مصباح المقربين، محب الفقراء والغرباء والمساكين، سيد الثقلين، نبي الحرمين، إمام القبلتين، وسيلتنا في الدارين، صاحب قاب قوسين، محبوب رب المشرقين ورب المغربين، جد الحسن والحسين، مولانا ومولى الثقلين أبي القاسم محمد صلى الله عليه وسلم، ابن عبد الله رضي الله عنه، نور من نور الله. يا أيها المستقون بنور جماله صلوا عليه وسلموا تسليما. شرب شرط দিয়ে পড়েন سبحان الله. সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, শুকরিয়া আদায় করে পড়েন আলহামদুলিল্লাহ। নবী নবী হয়েছেন দুনিয়াতে, নবী আর কথা কইনা নবী। আমরা কিন্তু ক্লাসের মধ্যে আসি, মনে আসেনি, আমি কিন্তু জিজ্ঞেস করব আবার, নবী নবী হয়েছেন এমন নবীর উম্মত আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন, যিনি আমার নবী, আপনার নবী, চন্দ্র সূর্যের নবী, আসমান জমিনের নবী, হাজার হাজারের নবী, চাঁদ সূরজের নবী। তাই না? তাই না? আগে যত নবী আল্লাহ পাঠাইছেন তিনি তাদেরও নবী। আওয়াজ দিয়ে কন, অতএব আমার নবীর সাথে সৃষ্টির কারোর সাথে কোনো তুলনা চলে না। আমাদের অনেকে না বুঝে কইয়া ফেলে আঙ্গ মত, কয়নি এটা কথা কয় না, আঙ্গ মত নবী আমার। আচ্ছা, নবী নবী আমরা কি উম্মত? আমরা আচ্ছা, নবী নবী আমরা উম্মত, আর নবী দুইটা কি এক শব্দ? না, দুইটার অর্থ এক। যেই দুইটা শব্দ আলাদা অর্থ আলাদা, তার মানে জিনিসও কথা বুঝো, শব্দ যখন আলাদা অর্থ আলাদা, অর্থ আর শব্দ যখন আলাদা দুইটা জিনিসও আলাদা, এইটার নাম রিডিং গ্লাস বা চশমা। কেডা জানি কইছে সানগ্লাস, রাইতের বেলা সূর্য উঠছে মশা দিয়া সান দই তো দেখি না, সূর্য আইবো করতে, এটার নাম কি? চশমা। এটার নাম পার্স, ভিতরে মোবাইল আছে, বুঝে ফেলাইছেন, গায়েব টায়েব জানেন নাকি আপনারা? গায়েবের আয়াত পড়ছি এই জন্য। আহা, এটা কি? হ্যাঁ, মোবাইল মানি ব্যাগ, দুইটার কমিউনিকেশন। আচ্ছা, দুইটাই সেইটাই ধরে, দুইটা শব্দ কি এক, অর্থ এক, জিনিস এক। শব্দ যেমন আলাদা অর্থ তেমন আলাদা, জিনিসও উম্মত আর নবী, শব্দ যেমন আলাদা অর্থ তেমন আলাদা, জিনিসও আলাদা। যিনি নবী তিনি উম্মত নন, যিনি উম্মত তিনি নবী নন। তার মানে উম্মত আর নবীর শব্দও আলাদা অর্থ আলাদা জিনিসও আলাদা, এক হওয়ার সুযোগ নাই। ঠিক, নবী উম্মত নয়, উম্মত কখনো নবী নয়, নবী উম্মত নয়, উম্মত নবী নয়। আর দলিলের দরকার আসেনি? আমার অঙ্ক কিন্তু খুব সহজ সহজ, এ প্লাস বি হোল স্কোয়ার, স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার, কথা বুঝেন নাই? এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি, আমার অঙ্ক এরকম ছোট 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 ছোট, সূত্র ধরাই দিব, খালি ধরবেন দেখবেন, এরপরে বালুয়ার ইট ফেলাইবেন, রোলার দিয়ে খালি টানবেন, আয়া দেখবেন সমান, কথা কর না? এখন রোলার না দিয়া পা দিয়া সারাদিন খেললে এটা সোজাইব, আপনার পা ওই তো সোজা না, মাটি সোজাইব কেমনে, এক পাশ উঁচা এক পাশ নিচা, কথা কম ঠিক কিনা? ক্ষেতের মধ্যে কাম করে গিয়া পলিশ করেন নাই, মুসির কাছে দাও পাই পাউডি একটু মালিশ করে দাও, হ্যাঁ এই কোনাটা সিরে গেছে একটু সিলাই দাও কইছেন, ডাইন পাশের কালি উঠতে গেছে কালি করে দাও কইছেন, আল্লাহু আকবার বলা যাবে না? আমার মালিক এমন জোতা দিয়েছেন, এই জোতার কালি লাগে না, এই জোতার সিলি লাগে না, দোলনা থেকে কবর পর্যন্ত, মাঝে মধ্যে হেডফোন লাগায়া অসতর্কতা বশত যখন আপনি আবার রাস্তা পার হন, গাড়ি মহাশয় ডলা দিয়ে গেলে হসপিটালের বেডে পা কেটে ফেলে, আর যাবিনি রাস্তার মধ্যে হেডফোন লাগাইয়া, গজব কোথাকার, এরা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গজব, কথা কন না? সুখ থাকে পকেটে, হ্যাঁ মোবাইল থাকে কানে,
কি এক অবস্থা কোন দেশে আসি আমরা নামের সাথে মানুষের কাজের কোনো মিল একজনের নাম ইমান আলী নামাজ পড়ে না একক্ত একজনের নাম রমজান আলী রোজা রাখে না একটাও একজনের নাম চিকন আলী তার ওজন 150 কেজি একজনের নাম ইজ্জত আলী করে জুতা চুরি খায় মাই ইজ্জত নাই মোটেও কথা কল না তার মানে নামের সাথে কাজের মিল নাই আমাদের নামও তো এখন বড় আজীব ও গরীব নাম বুলেট বুলেট মিয়া সেন্টু ভাই কয়েকদিন পরে রাখবি স্ক্রু ড্রাইভার করাত আমাদের দেশের নাস্তিকদের বড় উৎপাত আওয়াজ কিন্তু বড় হওয়া দরকার ছিল এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌম দেশের অলমোস্ট মেজরিটি 90% মুসলিম মেজরিটির বাংলাদেশে যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পাইতারায় লেগেছে আমাদের দেশের জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে তারা দিনী তারবিয়ত বাদ দিয়ে ডারউইনের বিবর্তন বাদ লাগায় এই দেশের শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চায় তথা কথিত নাস্তিক যারা তাদের মাথা ব্যথা শুধুমাত্র ইসলাম নিয়ে তাদের ব্যাপারে আমরা বলেছি ইসলামের বিরুদ্ধে কথা বলার আগে আগে তোমাদের নামগুলো পরিবর্তন করতে হবে কথা বলা ঠিক কিনা নাম হইল মুসলমানের কয় ইসলাম বিদ্বেষী ওনার নামের মধ্যে ইসলাম কয় আপনি কি আমি সেকুলার তো সেকুলার হইলে তো কোনো ধর্মের হওয়ার কথা না তো আপনি নাম পাল্টায় যদি রাখেন জগদীশ জগদীশ হবে হিন্দু নাম হিন্দুরাও একজন সৃষ্টিকর্তা কথা কর না তাইলে হিন্দু নামও রাখা এইবার যদি নাম রাখেন জ্যাক আহ খ্রিস্টিয়ানদের নাম কথা কর না তারাও তো একজনকে গড মানে না তার মানে খ্রিস্টান নামও রাখা যাবে কারণ নাস্তিক আর আস্তিক এক কথায় প্রকাশ করছেন না বাংলা দ্বিতীয় পত্রে নাস্তিক আল্লাহ মানে না সৃষ্টিকর্তা মানে না মানে মানে না যে আস্তিক হলো সৃষ্টিকর্তায় বিশ্বাস রাখে যে তো এখন সৃষ্টিকর্তাই আপনি মানেন না আল্লাহও মানেন না ভগবানও মানেন না তাইলে আপনি যদি নাম রাখেন জহিরুল ইসলাম কথার কথা আব্দুর রহমান নাম হয়ে গেল মুসলমানের যদি রাখেন শরৎচন্দ্র হ্যাঁ মাইকেল হয়ে যাবে খ্রিস্টান একটা নাম রাখলে হয় হিন্দু আরেকটা রাখলে হয় বুদ্ধিস্ট তো পৃথিবীর মধ্যে যত প্রকারের নাম আছে এই নামগুলো রাখলে তো কোনো না কোনো ধর্মের সাথে মিলে যায় তা আপনি যখন কোনো ধর্ম মানেন না কোনো সৃষ্টিকর্তা মানেন না আপনাকে এমন আনকমন নাম রাখতে হবে যেটা কোনো ধর্মের সাথে মিলে না তাহলে নাম রাখতে হবে কি যেই নাম কোনো ধর্মের সাথে মিলে না নাম রাখতে হবে বাস কোনো ধর্মের সাথে মিলে না কারণ কোনো ধর্মের মানুষ নাম বাস রাখে নাম রাখতে হবে চেয়ার টেবিল কথা কর না নাম রাখতে হবে প্লাস নাম রাখতে হবে করাত কথা কর না নাম রাখতে হবে ট্রাক্টর কারণ এরকম নাম কোন ধর্মের মানুষের নাই তো এমন নাম আপনার আগে নাম ঠিক করে আসেন আমি একজনকে বলছি নাম পাল্টাই আসেন এরপরে বাকি কথা হবে নামও পাল্টাইতে পারে না বেচারা বসতেও পারে না বড় মুসিবত বড় মুসিবত আমাদের দেশের বুদ্ধিজীবী দেশে কি অবস্থা একটু বলি তারপরে আপনাদের কষ্ট হইতেছে বাবা ও 12টার উপরে বাজে গেছে আমার সময় তো শেষ হ্যাঁ চলবে নি জিকির টিকির নাই কিন্তু ফারুকি আগে কড়ায় বলাইছে হ্যাঁ সুত্তর নাই চলবে নি আর কথা কয় না এক প্রথম শ্রেণীর বুদ্ধিজীবীর সাথে আমার বাংলা ভীষণে দেখা ওই রেকর্ড করতে গিয়ে আপনারা হয়তো টিভি টিভি দেখেন মাঝে মধ্যে বান্দারে রমজানে রমজানের বাইরে না তো দেখা তো আমারে কইতেছি হুজুর আপনার তো খুব চিনা চিনা লাগে ভেরি ফেবিউলার এই ফেমাস ফেস আপনি খুব চিনা চিনা মাঝে মধ্যে দেখছেন আর কি কো আপনাদের হুজুরদেরকে তো খালি বাংলাদেশে 16 ডিসেম্বরে 26 মার্চে 21 ফেব্রুয়ারি কোন অনুষ্ঠানে দেখা যায় না আপনাদেরকে দেখা যায় দুই জায়গায় মিলাদে আর মিম্বরে আমার হুজুর বলছেন সুবহানাল্লাহ আপনারাও কইছেন যাক আর কিছু হোক না হোক 90টা পাইছেন কয় জায়গায় পাওয়া যায় কথা কয় না মিলাদে আর মসজিদের মিম্বরে এর বাহিরে পাওয়া যায় তা আমি বললাম না আমরা আপনাদের ওই সমস্ত কাজে আমরা যাই না আমরা মিলাদে আর মিম্বরেই থাকি এটা নিরাপদ জায়গা কি জায়গা
নিরাপদ জায়গা এখন কিছুদিন আগে 16 ডিসেম্বর গেছে গেছেনি না আপনারা দেখছেন না 16 ডিসেম্বর যারা সুদ তারা দেখে নাই তো দেখলে সবাই মিল্লা কোন আমাদের দেশে 16 ডিসেম্বর আসলে ভিক্টরি ডে বিজয় দিবস বড় মাইক লাগায়া গান বাজায়নি কথা কই না না আপনারা শুনছেন না গান আল্লাহর ওলি বয়ে রইছে সবাই শুনছেন নি কামটা কি ভালো হইলো না খারাপ হইলো কেমন খারাপ বুঝেন আমাদেরকে বলে মৌলবাদী আমাদেরকে বলে তারা উগ্রবাদী আমাদেরকে বলে আমরা সহিংসতায় বাংলাদেশকে ভরিয়ে দিতে চাই অথচ তারা যা করে বেড়াচ্ছে কেন করে করলে কি হয় এটাও তারা জানে আমি তো মিলাদে আর মিম্বরে থাকি এই দেশের স্বাধীনতার জন্য যারা আল্লাহ শহীদ হয়েছেন তাদেরকে শাহাদাতের মাকাম দাও যারা যুদ্ধাহত হয়েছেন তাদেরকে সুস্থতা দাও আর যারা চলে গিয়েছেন তাদের পরিবারকে সবরে জামিল ইখতিয়ার দান করো এইটা ভালো নাকি মাইকের মধ্যে গান লাগায় দেওয়া ভালো ভালো কোনটা দোয়া না গান আমরা তাদের মাগফিরাতের জন্য দোয়া করতেছি আর আপনারা কি বাজাইতেছেন মোহাব্বত করে গান বাজাইতেছেন তো আযাবের ফেরেশতা যারা পিডা পাডা দিয়ে গেছিল গা বামর গেছিল গা তো গান হই না আবার আইছে কই কি ও আপনারা দি আবার আইছেন কই তোমার ভক্তরা যাইতা দেয় না আঙ্গরে কি করতাম আমরা তো গেছিলাম ওই গা কথা কন না আমরা কি করছিলাম আমরা চলে গেছিলাম কিন্তু তোমার ভক্তরা আমাদেরকে যাইতে তারা গান সারছে আমরা আবার আসছি তো এটা লাভ হইলো না ক্ষতি হইলো যারা এই কাজ করে আমি তাদেরকে বিনয়ের সাথে প্রশ্ন করি আপনার বাপ দাদা চাচা মামা খালু আত্মীয় মারা গেলে তাদের মৃত্যুবার্ষিকীতে কি আপনি হুজুর ডেকে দোয়া পড়ান না গান বাজান আপনি যদি আপনার আত্মীয়র জন্য দোয়া পড়াইয়া তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে মিলাদ পড়াইতে পারেন এই দেশের যারা সূর্য সন্তান তাদের জন্য মিলাদের আয়োজন না করে আপনারা গান বাদ্যের আয়োজন করে তাদের কবরে আপনারা রহমত দয়ে গজবের ব্যবস্থা করে তাদের ক্ষতি করছেন কথা বলেন ঠিক কি না এইবার উনি একটু নড়ে চড়ে বসলেন আর আমাকে বললেন আসলে দেখেন এগুলো নিয়ে আমি আপনাদের সাথে তর্ক করতে চাই না কারণ আপনারা তো আসলে যা বলেন এগুলো তো আমাদের মূলধারার সাথে মিলে না কোন ধারার সাথে মিলে না আমি বললাম আপনার মূলধারার নাম কি কয় ফিজিক্স আমি কই বয়স কত কই 700 বছর কেমিস্ট্রি কত বছর কয় 900 বছর আলজেব্রা বলে 1100 ভূগোল বলে 700 হিস্টোরি বলে হাজার হাজার আমি বললাম আপনার সব যেইটার মধ্যে আছে আমার এইটার নাম আল কোরআন এইটার দুনিয়ার বয়স 1500 বছর আরো জোরে আর এইটার সূচনা হলো পৃথিবী সৃষ্টির 2000 বছর আগে তার বাড়ি হলো লৌহে মাহফুজ তার বাড়ি কোথায় বলে তার পরিচয় কি বাল হুয়া কুরআনুম মাজীদ তার নাম কি কুরআনুম আরে আওয়াজ দিয়ে কই না কুরআন আরে ডরাইতাছেন নাকি আমাকে নাকি আবার চিন্তা করতেছেন জোরে কইলে তাবারুক না দেয় আমার দা বাক করে দিয়া যাবো একটা করে দানা দিন সবাই রে লাগলে যা ছিল ছিল তারপরেও জোরে কোরআন সারা জীবন কোরআন কোরআন করতেছেন কোরআনের নাম কোরআন কেন হয়েছে জানেন না কোরআনের নাম কোরআন কেন হয়েছে জানেন বাবা শিখতে হবে কি করতে হবে কিচ্ছা কাহিনী শুনতে শুনতে জিন্দগি আমনে করে বই দিলে 3 ঘন্টা ওয়াজ করতে পারবেন মাশাআল্লাহ কারণ চার দোহানে বইয়া যে ওয়াজ আপনারা করেন এই ওয়াজ আঙ্গ জীবন আমরা করছি না কথা কয় না কি ঠিক নিও সাকিব আল হাসানের ছক্কাটা হইলো না কেরে ঠিক মতন এই বিশেষজ্ঞ চার দোকানে পাওয়া যায় অথচ হেবাটা চার কাপটা ধরে রাখছে এরকম কাপটার সাথে আর হ্যাঁ ঠিক করে কি সাকিব আল হাসানের ছক্কার নির্ণয় ঠিক মতন আটকার না মেসি কেন ফাউল করলো এই ব্যাখ্যা হ্যাঁ দেয় কথা কয় না বাস্তব না অবাস্তব কোথায় যাচ্ছি আমরা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি হওয়ার কথা বলেন তো আমাদের জীবন বিধানের সংবিধানের নাম কি আওয়াজ দিয়ে বলো যুবক সবাই আওয়াজ দিয়ে বলেন
কোরআন এসেছে দুইটা মাদ্দা থেকে করউন অথবা করনুন قرأ يقرأ القرآن نازل هو يجي يقرأ بسم ربك الذي خلق পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন খালাক ইয়াখলুকু খালেক ইসমে ফাইল যিনি সৃষ্টিকর্তা ক্রিয়েটর যেটাকে সৃষ্টি করা হয় এটার নাম মখলুক اقرأ بسم ربك الذي خلق اي خلق دي حضور مخلوق افضل الخلق এইটাই প্রমাণ সুবহান আল্লাহ আপনার মালিক আপনাকে সৃষ্টি করেছেন তার মানে রাসূল কারীম সৃষ্টি সুবহান আল্লাহ পড়েন সুবহান আল্লাহ قرؤল অথবা قرনুন যা বেশি বেশি পড়া হয় এই পৃথিবীতে একমাত্র কিতাব কুরআন এত বেশি পড়া হয় পৃথিবীর কোন কিতাব এত বেশি পড়া হয় না বেশি পড়া হয় এজন্য এটার নাম কোরআন আল্লাহু আকবার বলবেন না আমি বললাম দেখেন ভাইয়া মুলুবি করে সস্তা মনে করেন না উনি বলতেছেন না আপনাদের কি শহীদ মিনারে পাওয়া যায় না 21 ফেব্রুয়ারিতে আরে ভাই দেশের জন্য মায়া না থাকলে অন্তত এই ভাষায় ওয়াজ নসিহত করে টিয়া পয়সা কামান অন্তত ভাষার প্রতি তো শ্রদ্ধা থাকা উচিত আমি বললাম দাঁড়ান মনে মনে চিন্তা করতেছি এবেটার তো ভাষার খুব মায়া দর দেখে উড়ে যাইতেছে গাহিবাটায় আর একটু ধরনের দরকার না কথা কয় না কারণ মুলুবিগর তো এমনি তো আন্ডার এস্টিমেট করে দেখে চশমা দিয়ে চাইলেও এমনি দেখে কথা কন না সোজা করে দেখে না নিচে দিয়ে দেখে নাইলে তলে দিয়ে দেখে কথা কন তো আমি বললাম কোথায় যাব বলছে শহীদ মিনারে পুষ্পস্তবক দেওয়ার জন্য আমি বললাম আপনি বাংলা ভাষার এত মায়া আপনার জন্য শহীদ আরবি শব্দ শহীদ মিনার শহীদ কি শব্দ কোরআনে আল্লাহ বলছেন ওয়াকাফা বিল্লাহি শাহীদা সুবহানাল্লাহ কোতেলে শহীদ আরবি শব্দ আমি কই মিনার ফার্সি শব্দ মিনার মিনার কি শব্দ কোতেলে পুষ্প তো বাংলা আমি কই জীবনও না এটা সংস্কৃত শব্দ কি শব্দ শহীদ মিনারে পুষ্পস্তবক আমি কই স্তবক সংস্কৃত শব্দ এখন কইতেছে তাইলে তো ঝামেলা আমি বললাম আপনার এই তিনটা শব্দকে যেই বাংলা একাডেমি স্বীকৃতি দিয়েছে ওই বাংলার বাংলা ঠিক আছে তবে তার একাডেমিটা ইংরেজি একাডেমি কি শব্দ এখন বলছে হুজুর দেখেন আসলে আমরা জেনারেল শিক্ষিত পড়ুয়া মানুষ ইংরেজি না বললে আমাদের কমফোর্ট হয় না আমি বললাম কমফোর্ট ইংরেজি শব্দ এখন কই ঠিক আছে তাইলে কমফোর্ট কমু না চেত থেকে সেইবার কই তাইলে আরাম কমু আমি কই আরাম উর্দু শব্দ এখন কইতেছি কি এখন কইতেছে কই কি মুসিবত আমি কই মুসিবত আরবি শব্দ মা সব আমি মুসিবাতিন মুসিবত কি শব্দ আরবি শব্দ কই দুরুমি আপনার সাথে কত কো মানে সাথে আমি কই সা চাইনা শব্দ চিনি দিয়ে খাবেন এটাও চাইনা চামচ দিয়ে লাড়বেন এটাও চাইনা চেয়ারে বসবেন এটাও বাংলা এটা ইংরেজি টেবিলে নিয়ে খাবেন এটাও কি চেয়ার বলতে বলতে চেয়ারের বাংলা হলো আরাম কেদারা আরাম এখন যদি আমার বাড়িতে কেউ আসে আপনারা কি বলবেন হুজুর চেয়ারে বসেন না আরাম কেদারায় বসেন এখন কারো বাড়িতে যাওয়ার পরে যদি বলে হুজুর আপনি আরাম কেদারায় বসে আমি তাকে বলবো এটা কোন রবীন্দ্রনাথ ঠাকুরের আওলাদ রে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশধর কথা কন না এই ভাষার ব্যবহার বিধিমালা বিধি বিধান তার প্রবিধি প্রবিধান ভাষার ব্যবহারিক কার্যক্রম আগে জানেন এই বাংলা ভাষায় তৎসম তদ্ভব বিদেশি 7,500 বিদেশি শব্দ 7,500,000 বিদেশি শব্দ বাংলাতে ঢুকে গেছে মসজিদ মাদ্রাসা আরবি শব্দ আদালত উর্দু শব্দ ওয়াকিল আরবি শব্দ মুকদ্দমা লেখেন আরবি শব্দ কথা বলেন ঠিক কি না ঈদ বলি আরবি শব্দ গাজী বলেন আরবি শব্দ কলম বলেন আরবি শব্দ নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন স্যার মৌলবি গো ভুল পড়ে ধরেন আগে ভাষা ঠিক করেন কোনটা বাংলায় রাখবেন আর কোনটা বাদ দিবেন এটা ঠিক করে আয়েন মনে করছিল মৌলবি নরমাল এখন যখন দেহে মুসিবত পর্যন্ত গেছে গা কথা কর না এখন দেখছে এইটার সাথে কথা বলা আসলেই মুসিবত আর এই জ্ঞান আমাকে দিয়েছে আল কোরআন জোরে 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 হাত তোরে আওয়াজ চাইলা খাইবাসি কোরআনের জন্য বাঁচতে চাই মৃত্যু আসলে কোরআনের জন্য মরতে চাই
প্রয়োজন হলে কোরআনের জন্য জীবন দিতে চাই, দুই হাত তুলে বলে ঠিক কি না? পারবো কি পারবো না? পারবো কি না বলেন? কোরআনের দরকার আছে না? আমাদের জীবন চলবে কোরআন দিয়ে, আমাদের সংসার চলবে কোরআন দিয়ে, এই দেশের আইন চলবে কোরআন দিয়ে। আমার নামে কখনো স্লোগান হবে না, এটা মনে রাখেন। আমার ওয়াজে চা পানি লাগে না, আমার সাথে কন্ট্যাক্ট করা লাগে না, আমার সাথে অ্যাডভান্স দেওয়া লাগে না। দিছেন নি অ্যাডভান্স? অ্যাডভান্স দেয় না, কন্ট্যাক্ট করছি নি, এই জন্য বুকের জোর বেশি, এই জন্য হক কথা বলতে পারি। কারণ টাকা নিলে আমি ওই সময়ের জন্য আপনার গোলাম না, আপনি যা বলবেন আমাকে তাই শুনতে হবে, এই জন্য আমি কন্ট্যাক্টও করি না, কথাও শুনি না, কোরআন যা বলে তা বলি। এখানে হেদায়েত হওয়ার আগে এখানে যারা বসে আগে তাদের ঠিক হওয়া দরকার। পক্ষে গেছে কেবল, ডিফেন্স দুর্বল হয়ে গেছে, না না আইতেছি রাখেন না। এখানে যারা বসে তাদের আগে আগে যারা এখানে বসে তাদের হেদায়েত হওয়া দরকার। পাইছেনটা কি আপনারা? ওয়াজ মাহফিল একটা পবিত্র জায়গা না? করতেছেনটা কি আপনারা? ইজারা দিয়েছে কেউ আপনাদেরকে? যা মনে চায় তা করতেছেন? আর আপনারা মনে কিছু নিয়েন না, মাহফিল কমিটি আর কমিটি নাই, এখন হয়ে গেছে মাহফিল কমিটি। আগে দাবাত দিত কোন আলেমের এলম বেশি, এলাকার মধ্যে বড় আলেমকে তাকে দাবাত দাও। আর এখন আপনারা বড় আলেম নির্ণয় করেন কি দিয়া জানেন? মনে কিছু নিয়েন না, ফেসবুকে কার ফলোয়ার কত বেশি, যেই হুজুরের হাদিয়া 20,000 এটা বড় হুজুর, 30,000 হইলে আরেকটু বড় হুজুর, 50,000 হইলে এটা তো গুলশান বনানির হুজুর, 80-90,000 টাকা হইলে এটা তো নিউ ইয়র্কের হুজুর, আর 1.5 লাখ টাকা হইলে তো এটা পৃথিবীর না মঙ্গল গ্রহের এলিয়েন। কত করলো কেন? দাবার দিয়ে আনছেন, আনার পরে হুজুর এখন ওয়াজ করতেছে, অমুক রে গালি, তমুক রে গালি, অমুকের নামে চুগলিবাজি, অমুকের নামে গীবত, পরনিন্দা। এলাকার মধ্যে একটা ফেতনা লাগাই দিয়া হুজুরের কিন্তু পকেট গরম, রাত্রেবেলা আইসেন না শ্রীনগর গেছে গা হবিগঞ্জ দিয়া, আপনারা চার দোকান গরম করতে করতে হুজুর সিলেট পার, আরেক গ্রুপ ওয়াজ শুনলা পরের দিন চার দোকানে গিয়ে গরম। আঙ্গু কি কমিটি নাই? আঙ্গু কি হুজুর নাই? নাকি আঙ্গু তেহা নাই? লন্ডনই আছে বেটা, তালিকা কর, বড় হুজুর দাবার দে, তারা হাদিয়া দিছে কত খবর লাগা, 30,000 আমরা দিব 50,000, হেরা গাইলে এসে 2 ঘন্টা, আঙ্গু হুজুর গালি দিবে 3 ঘন্টা, গালি যত বেশি হাদিয়া তত বেশি, লয়ে বয়ে বেশি। হুজুরও মাশাআল্লাহ দিলে, কারণ টেকার কর করি আওয়াজ হইতেছে, হুজুরেরও গালি বাড়তেছে, হাসতেছেন না হাসতেছেন? রাত্রেবেলা আমার চোখে পানি আসে, আমাদের চোখে পানি আসে, মাঝখান থেকে লাভ হয়েছে দুই হুজুরের, একজনের 30,000 একজনের 50,000, আর মাঝখান থেকে কষ্ট এলাকাবাসীর, মারামারি ঝগড়া কাজ্জাকাজ্জি লাঠালাঠি, ফজরের সময় মসজিদে দেখা, 10টা বাজে বাজারে দেখা, 12টা বাজে বাচ্চাকে আনতে গেলে স্কুলে দেখা, বিকেলবেলা খেলার মাঠে দেখা, সন্ধ্যার সময় চার দোকানে দেখা, এসার সময় বাড়িতে দেখা, কারো চাচাতো ভাই, কারো ফুফাতো ভাই, কারো মামাতো ভাই, কারো জ্যাঠা, কারো চাচা, কথা কন না কেন? তো আলেম যিনি আলোচনা করবেন তিনি পরনিন্দার বিরুদ্ধে কথা বলবেন, তিনি গীবত চর্চা করবেন, অথচ ওনার কাজ হলো এখানে কতগুলো মাইক পায়া যা শুরু করছে। আর আপনাদের মধ্যে কিছু থাকে, আপনারা না, আপনাদের মধ্যে কিছু জিম্মুত থাকে আর কি, আপনা করে কইলে তো আবার কষ্ট পাইবেন, কিছু জিম্মুত থাকে ভিতরে দিয়া, কেডা জানি আবার ডাইনি মামে দেখতেছে আসেনি, না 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 নাই নাই, এক জামান আসিল তারা দেখ খেলাইছে ছোটবেলা, রাস্তার মধ্যে খাড়া হয়ে থাকতো দুই গাছের মধ্যে পাও দিয়া নাকি, হ্যাঁ দর তো রাত্রেবেলা, এখন আর রেডি দেখে না। আমি কই তখন তো মাইন্ডসে জিনের ডরাইতো, হেরা আঙ্গরে ডরাই, কোন সময় নি ফেসবুকে লাইভ দিয়া লাগে, কথা কন এই ডরে হেরা আর বার হয় না, লাইভেও যাওয়ার দরকার নাই, আমার দেহাও দেওয়ানোর দরকার নাই, হ্যাঁ নিরিবিলি আছে, কথা কন ঠিক কিনা?
আপনারা মাসখান থেকে কিছু বুঝলেও ঠিক না বুঝলেও ঠিক বক্তা মনে করতেছে আমি যা বলতেছি আমার উপরে এই দেশে আর কে আসে অতচ দরকার ছিল মাহফিল কমিটির কিছু সচেতন শ্রোতা ওখানে বসে থাকবে একটা কথা হুজুরের স্লিপ হবে দাঁড়ায়া যাবে এই জন্য দাওয়াত দেই নাই পারলে কুরআন সুন্নাহ থেকে আমাদেরকে কিছু শিক্ষামূলক কথা বলেন নচেত দুইটা গজল গেয়ে চলে যান আল্লাহর ওয়াস্তে কারো পরনিন্দা করবেন না 10টা মাহফিলের মধ্যে এই সিন যখন সামনে চলে আসবে এরপর থেকে দেখবেন বক্তা সজাগ হয়ে গেছে এক দুই নম্বর মাহফিলের স্টেজে ওঠার আগে কুরআন শরীফ দিয়ে দিবেন হুজুর সূরাতুল জুমার পড়েন আর তাফসীর করেন এক পৃষ্ঠা তারপরে মঞ্চে তাফসীর যত সুন্দর হবে হাদিয়া তত বাড়বে এরপরে দেখবেন কয়জন উঠে আর কয়জন ভাগে কথা কন না সাবধান হন সাবধান হন সাবধান হন দরকার নাই রাত ভরে মাহফিলের বাবা হেদায়েত যদি না আসে এই মাহফিল দিয়ে করবেন কি আপনারা বলেন তো একটা পর্যন্ত মাহফিল কি ফজরের সময় ঘুমাই দেশে হ্যাঁ ওয়াজ করা ফরজ না ফজরের নামাজ জামাতে পড়া সুন্নতে মুয়াক্কাদা অন্তত মিনিমাম ঘরে পড়াটা ফরজ বক্তা আসর থেকে মাগরিব একজন মাগরিব থেকে এশা একজন যিনি প্রধান বক্তা উনি আসবেন মাহফিলের মঞ্চে এশার জামাত পড়াবেন নামাজ জামাতে ইমামতি করার পরে দুই ঘন্টা তিন ঘন্টা যতক্ষণ আলোচনা চলবে দশটা সর্বোচ্চ সাড়ে দশটার মধ্যে মিলাদ কিয়াম মুনাজাত তাবারুক দিয়ে যার যার বাড়িতে চলে যাবে মানুষ এখন আর মাগনা ঘুরে না সবার সকালবেলা কাজ আসে কষ্ট পাইতেছে ঠিক হন বাবা ঠিক হন আমরা সবাই ঠিক হই আল্লাহ আগে আমাকে তারপরে আপনাদেরকে আমাদের সবাইকে যৌথভাবে কথাগুলো আমল করার তৌফিক দান করেন সবার আমল পরিবর্তন হওয়া দরকার জানেন আমাদের জীবন আমাদের লাইফস্টাইল পরিবর্তন হওয়া দরকার আমরা কি করছি আমরা কি পড়ছি আমাদের গুড মর্নিং থেকে আমাদের গুড নাইট পর্যন্ত আমরা যা কিছু করছি আমরা যা কিছু বলছি আমাদের এগুলো কোরআন সুন্নাহ মতো হচ্ছে কিনা এটাও আমরা অ্যাটলিস্ট জানি না কথা বলেন মুসলমানের সন্তান আমরা দুর্ভাগ্য লাগে কি আপনাদের জানেন আমরা কোথায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হয় এটাও আমরা জানি না এই উম্মাদনা বন্ধ হয়েছে আল্লাহ মাফ করছে আমাদেরকে কথা কর না হ্যাঁ বুঝলেছে সচেতন শ্রোতা ইডির বেলা তো ভালোই বুঝেন কামের দিদি বুঝেন না ভালোই হয়েছে হ্যাঁ শেষ যা দিছে খেলার মাঠের মধ্যে ছবি তুলা চাইরা দিছেন মাশাআল্লাহ দিনের সেরা ছবি আরেকজন কয় আল্লাহু আকবার পুরুষ মানুষের সতর আছে না নাই দাইমি ফরজ না নাভি থেকে হাঁটু পর্যন্ত কি ফরজ দাইমি ফরজ না ডাকলে কবিরা গুনাহ ঢাকা ফরজ পয়দা রইছে হাফ পেন দিশে সেজদা উত্তর দক্ষিণ ঠিক নাই কয় আল্লাহু আকবার ওযু তো নাই আরে ওযু তো পরে পূর্ব পশ্চিম ঠিক নাই পরে ফরজ ঠিক নাই ওযু দিয়ে করব কথা কর না আঙ্গদেশের কুরবানি কুরবানি দেওয়া হইলো ওয়াজিব ফরজ ওয়াজিব ঈদের নামাজ পরে হাফ প্যান্ট একটা পরে লাইছে ফরজ কইলা হে ওয়াজিব দেয় খুল্লা লাইছে ফরজ দেয় কি প্রচুর খেতি জায়গা দেখে আসলাম আসার সময় রাস্তার দুই পাশে ক্ষেতের কাজ হয় না এদিকে ফসল চাচা মিয়া সকালবেলা কোদাল নিয়ে দুই ক্ষেতের মাঝখানে থাকে এটার নাম কি আইল আইল ঠিক করতে গেছে তো আইল ঠিক করতে করতে আরেকজনের ক্ষেতের ভিতরে গেছে গা তিন আর কাটিং মাস্টার আছে নি এলাকায় আর এইটা করে কি সব আমি মনে করছিলাম নাই আমারে কইলাম কেউ দোষ দিয়ে না আমি কারো নাম কই নাই এই কাটিং মাস্টার যে আছে হ্যাঁ কইলাম বুঝা লাইছে কথা কর না ঠিক কি না আরেকজনের খেতে গেছে কয় হ্যাঁ তার একজন এসে আও চাচা এটা করেন কি কারে বাতি যাই জানি সোহে কম দেখি সোখে কি দেখে এই আরেক বেটার খেতের ভিতরে ঢুকে গেছে গা তিন হাত হ্যাঁ সকালবেলা আয়া জোহরের সময় মসজিদে কি কয় জানেনি বাতি যা কাতাল সুসা কর কি সুসা কর চাচা মিয়া মসজিদের কাতারে উনিশ বিশ হলে আল্লাহ মাফ করে দিবে কিন্তু এই খেতের কাতারে উনিশ বিশ না পনেরো উনিশ বিশ হইলেও আল্লাহ ছাড় দিবে না এটা হক করলাম এটা হক করে বাপ আল্লাহর হক মাফ করবে বান্দার হক ছেড়ে দিবে না ওয়াজ এইটার নাম আমরা পড়েছি আলিফ লাম
ইমাম সুয়ুতি লিখছেন আল্লাহু আলাম বিমুরাদি, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। ইবনু আব্বাস লিখছেন রাইসুল মুফাসসিরিন আলিফ আল্লাহ লাম জিবরিল মিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আদম নবীর পরে কি বলি আদম, নবীদের নাম বললে কি বলে আদম, তো কি কোন একটু জোরে কোন আদম, শীষ, নূহ, মূসা, শীষ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, সুলাইমান, হারুন, ঈসা, এইবার খুব মনোযোগ দিয়ে মুহাম্মদ রাখেন রাখেন রাখেন। সব নবীদের ব্যাপারে কি বললেন আর আমার নবীর ক্ষেত্রে কি বললেন, মিলছে নি না আলাদা? আল্লাহ বলছেন সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইয়াসিন, সালামুন কওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সকল নবীদের জন্য আল্লাহ সালাম দিয়েছেন। আর আমার নবীর জন্য আল্লাহ বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সালাম দাও দরুদ পড়ো। এই জন্য আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। তার মানে ডেজিগনেশনের ক্ষেত্রেও আমার নবীর কম না বেশি, যার ডেজিগনেশন নবীদের উপরে সে উম্মতের কাতারে কেমন করে হয়। যারা বলে তারা বোকার স্বর্গে বসবাস করছে তারা জানে ইমাম আছে কি আমার ডানে, এই যে ইমাম সাহেব আছে, ইমাম সাহেব হুজুর আছে, ওই ইমাম সাহেব হুজুর আছে, আমি সাপ্তাহিক ইমাম আর আছে কার, আচ্ছা একজন হলে চলবে। ইমামের দাম আর মুসল্লির দাম কি এক জিনিস? বুঝা শুন না কই আমি এক, তাইলে কাতার তো এক, কাতার বলে ইমাম আর মুসল্লি এখানে কারণ নাকি লাখাই সিস্টেম মনে হয় এটা আলাদা দাঁড়ায়, ইমাম পিছনে মুসল্লি সামনে, তাইলে মিল লাগেছে আমাদের ঢাকার সাথে, ইমাম মুসল্লি এক, কাতার এক, একজন নামাজ পড়ায় তার নাম ইমাম, আরেকজন পড়ে তার নাম মুসল্লি, নামও আলাদা, শব্দের অর্থ আলাদা, সম্মানও আলাদা, নিয়ত তাইলে এক দূর, এটাও মিলল না। একজন পড়ে আনা ইমামুল লিমান হাদারা ওয়া মাইয়া হাদুরু, আরেকজন পড়ে কি ইক্তাদাইতু বিহাদালি, আমি এই ইমামের পিছনে কি করছি ইক্তাদা করলাম, দুইজনের নিয়ত, যিনি নামাজ পড়েন আর পিছনে থেকে যিনি নামাজ পড়েন দুইজনের সম্মান যেমন এক না, ইমামের নিয়ত আর মুসল্লির নিয়ত এক নয়, ইমামের মর্যাদা আর মুসল্লির মর্যাদা তেমন এক নয়। মেরাজের রাতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير مكة المكرمة تكي بيت المقدس برجن طامر فيار محبوب كالله مهمان بنيني غلان সকল নবীগণ যখন নামাজের ইমামতির জন্য অপেক্ষমান, জিবরিল ঘোষণা দিল আজকের নামাজের ইমাম আপনাদের মধ্যে কেউ হবে না, আজকের নামাজের ইমাম আল্লাহ আগে থেকে নির্বাচন করে রেখেছেন, তিনি আর কেউ নন, তিনি রহমাতুল লিল আলামিন। আচ্ছা নবীর এক নাম হলো রহমাতুল লিল আলামিন, লাখাই থানায় দুই একজনের নাম তো তাইলে রহমাতুল লিল আলামিন পাওয়া যাওয়ার কথা, কারণ নাম আসেনি তো। যারা বলেন নবী আমাদের মতো ওনার ছেলে হলে নাম রহমাতুল্লিল আলামিন রাখার প্রস্তাব রেখে গেলাম, সম্ভব তাইলে অন্তত শাফিউল মুজনিবিন রাইখেন, এই নাম রাখা যাবে? যার নাম রাখা যায়, যার নাম রাখা যায় না, দুইজন কি এক? আর কত দলিল দিতাম, এরই ছোট্ট ছোট্ট দলিল মনে থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জেহেন খুলে দাও,
আল্লাহ বলছেন কোরআনের মধ্যে সূরাতুল আম্বিয়া আয়াত নাম্বার 107 পারা নাম্বার 17 পৃষ্ঠা নাম্বার 10 লাইন নাম্বার 6 সূরাতুল আম্বিয়া আল্লাহ বলছেন কি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল الله بنسم حبيب أذكر ميرا جرتي أمي أبنك إمام بنايا دي لب باقي شكل مسلي بنايا دي لب نبي دركي তাদের নিয়ত হবে ইক্তাদাইতু বিহাদাল ইমাম আর আপনি নবীর নিয়ত হবে আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু ও মুশাদিয়ার বাবারা মুসল্লির চাইতে যেমন ইমামের মর্যাদা বেশি মেরাজের রাতে বাইতুল মুকদ্দাসের নামাজ প্রমাণ করে দুনিয়ার সকল নবী মুসল্লি আমার নবী ইমাম তার মানে সৃষ্টি জগতের সকল নবীর চাইতে আমার মর্যাদা আমার দয়াল নবীর মর্যাদা বেশি কথা বলেন ঠিক কি না সূরাতুল বাকারা নাযিল হলো মদিনার এক ইহুদি আমার নবীর দরবারে এসে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আমি গবেষণা করে দেখলাম তোমার ইসলাম টিকবে হলো 71 বছর আপনাদের ঘুম আসতেছে এখন ঘুম আসবে না 5 মিনিট আর না না 12:30টা বাজে গেছে আর কষ্ট হইতেছে আপনাদের আর খিদা তো লাগছে না শেষ করি না কি আশ্চর্য একজন লোক আমার পক্ষে নাই চলবে আজকে আল্লাহ কবুল করুক পড়ি আমিন নবীর কাছে আয়া কই নবী গো আমি গবেষণা গবেষক বুদ্ধিজীবী এই যে এই জামানার বুদ্ধিজীবী আর কি এই জামানার পণ্ডিতের বড় বাপ নবী গো আমি তো গবেষণা করে বাইর করে ফেলাইছি কই কি বাইর করছেন কই ইসলাম আর আপনার কোরআন যেইদার কথা আপনি কোন টিকবে 71 বছর 71 ইয়ার্স অনলি নবী কই তো বুদ্ধিজীবী সাহেব 71 বছর টিকবে আপনি পাইলেন কেমনে আমি এলমুল আবজাদ একটা এলম আছে কোরআনের সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ এটা খুব ভালো বুঝি আমি তো বুঝা কি পাইছেন কয় আলিফ লাম মিম বলে আপনার উপরে নাজিল হয় নবী কয় হয় হয়তো কয় আমি এইটা গবেষণা করে পাইলাম কোরআন টিকবে 71 বছর কয় কেমনে কয় আলিফের মান 1 লামের মান 30 মিমের মান 40 এই 40 আর 30 আর 70 আর 1 হইলো 71 টিকবে 71 বছর সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কইবেন না নবী কো আপনি আলিফ লাম মিম পাইছেন আরো আছে আপনি পান নাই কয় কি কয় আলিফ লাম রা নবী কো এটার হিসাব করেন আপনিও হিসাব করেন এখন হিসাব করতেছে আলিফ হইল 1 লাম হইল 30 র হইল 200 কত 231 কয় তাইলে সর্বোচ্চ 231 নবী কো শেষ হয় নাই আরো আছে আলিফ লাম মিম তাসিম মিম কাফ হা ইয়া আইন সাদ ইয়াসিন আল্লাহু আকবার কোরআনের যেমন হিসাব করা যায় না কোরআন টিকবে ততদিন এই দিনেরও হিসাব করা যায় আবাদুর আবাদ পর্যন্ত কোরআন ছিল কোরআন আছে কোরআন থাকবে ইতিহাসে যারা কোরআন মুছে দিতে চেয়েছিল আজকে তারা মুছে গিয়েছে কোরআন রয়ে গেছে 14 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা সূরাতুন নাহাল আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযাল্লা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন কোরআন আমি নাযিল করেছি কোরআনের হেফাজত আমি আল্লাহ করব
কোরআনের টেক্সট যদি পৃথিবী থেকে সব মুছে দেওয়া হয় হাফেজে কোরআনের হৃদয়ে যে কোরআন আছে এই কোরআনকে মুছা যাবে না কোরআন হেফাজতের মালিক কে আল্লাহ বাংলাদেশের রত্নগর্ভা মায়েরা যারা এমন সোনার টুকরা জন্ম দেয় তাকরিমের মতন সোনার টুকরা হীরার টুকরা যারা জন্ম দেয় বিশ্ব জয় করে আসে তারা কথা কোন না কেন অথচ আমাদের দেশের হলুদ মিডিয়া তাদের ব্যাপারে প্রচার প্রসার করে না আর আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী তিনি একটা না এর বাকিটা কোন যাইতো না টেকনিক্যাল প্রবলেম আছে একটা ফ্ল্যাট তো দূরের কথা একটা কাগজের গোলাপও তাকে দেয় না এখন নতুন করে দেয় আগে দেয় না অথচ যারা খেলে হোয়াইট ওয়াশ হইয়া আসে দেশের মান ইজ্জত নাক মাথা কপাল হাত পাও সব কাইটটা থুইয়া হে আরেক দেশে এদিকে আইলে খালি টেহা দেয় ফ্ল্যাট দেয় গাড়ি দেয় কথা কন না যা লাগে সব দেয় অথচ প্রয়োজন ছিল এই তিনটা পাঁচটা দশটা পনেরোটা দেশের সাথে যারা হেরে আসে তাদেরকে এত সম্মাননা দেয়া হয় অথচ পঞ্চাশ তিরিশ একশোর উপরে দেশের সাথে যারা কম্পিটিশনে জিতে আসে তাদেরকে সেই পরিমাণে তাদেরকে সংবর্ধনা দেয়া হয় না আমার মতে প্রয়োজন স্বাধীন বাংলাদেশে যত হাফেজে কোরআন বিশ্বজয়ী আছে সকলের আজীবনের পড়াশোনার খরচের দায়িত্ব নেয়ার অর্থ মন্ত্রণালয়ের দরকার তাদেরকে একটা করে থোক বরাদ্দ দিয়ে তাদের চিকিৎসা সেবা বাংলাদেশে ফ্রি করে দেয়া দরকার তাদের মা বাবাকে রাজকীয় মেহমান করে হজ করানো দরকার তাদেরকে একটা করে মিনিমাম ফ্ল্যাট আর প্লট বরাদ্দ দেয়া দরকার হাজার হাজার তাকরিম তৈরি হবে কথা বলেন ঠিক কি না যারা দেশের জন্য দশের জন্য রহমত বই আনবে আর আপনারা যদি এগুলো বাদ দিয়ে ওই নাস্তিক বেয়াদবদের পিছনে ছুটেন আপনাদের এই গজব কেউ ঠেকাতে পারবে না এমন কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন আল্লাহ বলছেন জালিকাল কিতাব লা রাইবা ফি এমন কিতাব দিলাম যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই কি নাই কোনো সন্দেহ নাই রাইব কাকে বলে জানেন সুয়ুতি লিখছেন শাক ইমাম সুয়ুতি লিখতেছেন রাইবার ব্যাখ্যার মধ্যে তিনি লিখছেন ذلک الكتاب لا ريب ريب মানে লিখছেন শাক ভুল থাকা না ভুল আছে এই সন্দেহ করা যাবে না পৃথিবীর যত বই রাইটার লিখেন মুখবন্ধের মধ্যে লেখকের বাণীর মধ্যে তিনি লিখেন যথাসম্ভব চেষ্টা করেছি ভুল ত্রুটি এক পাশে রেখে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তথাপিও যদি আমার ভাষায় শব্দ চয়নে তথ্যগত কোনো ভুল থাকে আপনারা আমাদেরকে জানিয়ে বাধিত করবেন পরবর্তী সংস্করণে আমরা ঠিক করে দিব তার মানে ভুলের ঊর্ধ্বে আমার আল্লাহ চ্যালেঞ্জ শুরু দিচ্ছেন কিতাবের শুরুতে যা পাঠাইছি কোনো ভুল নাই কথা কন না যারা রিসার্চ করেছে ভুল ধরার জন্য তারা এইটার ছায়াতে চলে এসেছে হাজার হাজার প্রমাণ আছে না এই প্রমাণ দিতে গিয়ে আমি আর সময় নষ্ট করব না সামনের দিকে চলে যাচ্ছি হুদাল লিল মুত্তাকিন এই কোরআন পথ প্রদর্শক হবে যারা মুত্তাকিন তাদের জন্য এই কোরআন পরে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা এই কোরআন পরে কেউ ধ্বংস হবে এই কোরআন পরে আবার কেউ নিয়ামত পাবে এই কোরআন পড়ে কেউ জান্নাতি হবে একই কোরআন পড়ে কেউ জাহান্নামী হবে কোরআনকে কোরআনের মতন বুঝতে হবে যেভাবে রাসূলুল্লাহর কোরআনকে আবু বকর সিদ্দিক বুঝেছেন ফারুক আজম বুঝেছেন ওসমান গনি বুঝেছেন হায়দার কররার বুঝেছেন 1,24,000 সাহাবায়ে কেরাম বুঝেছেন আমরা কোরআনকে সেই মেথডে বুঝতে চাই যেইভাবে কোরআন গৌসে পাক বুঝেছেন যেইভাবে কোরআন পাক পাঞ্জাতন বুঝেছেন যেই মেথডে হুজুর গরিব নওয়াজ আমাদেরকে ইসলাম দিয়েছেন যেই মেথডে আমাদেরকে সুলতানুল আউলিয়া হাদি বাঙ্গাল বাবা শাহ জালাল আমাদেরকে দিয়েছেন আমরা ওই মেথডে কোরআন বুঝতে চাই যারা আমাদেরকে কোরআনের নতুন সিলেবাস দেখায় আসে না একদল সিলেবাস পাল্টায় খালি কি পাল্টায় সিলেবাস পাল্টায় কই না এটা চলবে না এটা এটা চলবে না এটা আমি বললাম ভাই আপনার এই নতুন সিলেবাসে চলবে না আমার কোরআনের সিলেবাস চলবে যত পুরনো তত নির্ভরযোগ্য
যেই সিলেবাস আল্লাহ এনেছেন যেই সিলেবাস আল্লাহ পাঠিয়েছেন জিবরিল বহন করেছেন নবী গ্রহণ করেছেন আলিফ লাম মিম আল্লাহ পাঠিয়েছেন জিবরিল এনেছেন নবী গ্রহণ করেছেন আমরা ওই মেথডের কোরআন চাই আল্লাহ বলেন আল্লাযীনা যারা ইউমিনুনা ঈমানদার হবে বিল গায়বি তারা গায়বের উপরে ঈমান আনবে তারা জান্নাত দেখবে না তাদের চোখে জাহান্নাম দেখবে না কিন্তু কোরআনে যখনই পড়বে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিন ফিহা আবাদা যালিকা হুয়াল ফাউজুল আযীম আল্লাহু আকবার কোরআন কেমন লাগে শিখায়েন শিখায়েন কোরআন পড়ায়েন ফারুকি পড়ছে আমি কান খাড়া করে শুনছি কারণ এটা এমন কিতাব পড়লেও সওয়াব শুনলেও সওয়াব সুবহানাল্লাহ কইবেন না শিখায়েন হাফেজ বানানো ফরজ না মুফতি বানানো ফরজ না কোরআন শিক্ষা দেওয়া ফরজ তলাবুল আইলে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিম নামাজ পড়া ফরজ নামাজ জানার জন্য বুঝার জন্য করার জন্য আদা করার জন্য যতটুকু এলম দরকার এতটুকু জানা ফরজ যেই এবাদত ওয়াজিব ওই এবাদত সংক্রান্ত বিষয়াদি জানা ওয়াজিব এটা মূল নীতি উসুল তো একজন মুসলমানের জীবন চলবে কি দিয়ে আওয়াজ চাই অতএব একজন মুসলমান নরনারীর জন্য কোরআন শিক্ষা করা কি ফরজ আমাদের কোরআনের অবস্থা বড় মারাত্মক কথা কর না আমাদের কোরআনের অবস্থা কি বেশি মারাত্মক জীবনত খুইলা দেখি না আমরা দেখি একটা ছোট্ট ওয়াকিয়া বলি শুনলে বুঝবেন এক বুজুর্গ আল্লাহর বান্দাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে এক পরিবার রমজান মাসে ইফতার করানোর জন্য কি করানোর জন্য ইমাম সাহেব হুজুর রে ড্রয়িং রুমে বসেছে ঘুম আসতেছে আপনাদের একটু একটু আইতেছে আচ্ছা আসলে বললেন আমি শ্বাস করে দিব আমি এত কঠোর না আটকায় রাখি না আরে যে এখানে ইসলামের মূলনীতি হলো নামাজে যদি মুসল্লির কষ্ট হয় কি হয়েছে কি হয়েছে যেখানে নামাজে মুসল্লির কষ্ট হলে কেরাত লম্বা করা নিষেধ দোয়াতে মুসল্লির কষ্ট হলে ইমাম সাহেবের জন্য দোয়া লম্বা করা নিষেধ আবার আমাদের অনেক আছে বুঝে না খামাখা লম্বা দোয়া করলে মনে করে বড় বুজুর্গি কথা কর না আল্লাহ তাবারুকে বরকত দিও এলা সিদার সিনি লবঙ্গ তেজপাতায় বরকত দিও সজরালির বরকত দিও বরকতালির বরকত দিও বরকতালির মারে বরকত দিও বরকতালির দাদারে আচ্ছা এটা না কয়ে দুনিয়ার যত মুমিন মুসলমানরে বরকত দিও রহমত দিও এই কথার মধ্যে সবাই আসে না নাই আমি একদিন পড়তেছি আদম আলাইহিস সালাম থেকে বর্তমান পর্যন্ত যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমিনাত আল্লাহ সবাইকে যারা অন্ধকার কবরে মাফ করে দিবে আরেকজন একজন আমার আব্বার লাগে দোয়া করে আমি কই যে কইলাম আদম নবী থেকে এই পর্যন্ত হ্যাঁ কি এটার ভিতরে না বাইরে আমার সাথে সাথে পড়েন কলান নাবিয়ু আওয়াজ চাই কলান নাবিয়ু সাল্লাল্লাহু তাআলা عليه وآله وسلم أخلص دينك يكفي كل عمل قليل قرن سبحان الله أمر مدينة النبي إرشاد قرن أمر مترار أخلص دينك تمر إيمان كي مضبوط کرو أتو أشتني سبحان আখলিস খালেস করো মুখলিস হয়ে যাও দিনাকা তোমার দিনকে খাটি করো কাফা ইয়াকফি কাল আমালুল কলিল তোমার আমল যদি অল্প হয় কাল কিয়ামতের ময়দানে ওই অল্প আমল যদি ইখলাসের সাথে থাকে ওই অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে গাট্টিভর্তি ইমান আবাদত নিয়ে আইসেন আল্লাহ অনেক আমল মাশাল্লাহ দিলে চল্লিশ দিনের সব গাট্টি বাইন্দা লয়ে আসি আল্লাহকে বলে দেখি তোমার নামাজের পোটলাটা খোলো খুললা দেখবো সর্বনাশ এসার নামাজের মধ্যে খার হয়েছে গিয়া ইমাম সাহেব নামাজ পড়াইতেছে তিন রাকাত পরে উনি পিছনে তো লোকমা দিছে আর কেউ লোকমা দেয় না ইমাম সাহেব সালাম ফিরে কয় কিরে লোকমা দিল কেডা হ্যাঁ আর আর তোলে না কয় এই কে দিছেন লোকমা কন লোকমা দিছে কেন লোকমা দিছেন বলেন
হুজুর সবার সামনে কোয়াজে বলো তাহলে আসেন আমার হুজুরায় পার্সোনালি বলেন হুজুর কইলে তো মনে কিছু করবেন না কইলা আসলে হুজুর আমার বামুর বাজারে সাইদা দোকান কয়টা দোকান সাইদা দোকান বন্ধ করে আসার নামাজে খার ওই চার রাকাতে সাইদার হিসাব মিলে আজকে তিন দার মিলছে একটা মিলছে না এই লাগে বুঝি নামাজ তিন রাকাত হইছে এই নামাজ দিয়া নি আবার আর সলাতুল ইফতাহিল জান্নাতি সলা জান্নাত খুল্লা লাইবেন কথা কর না সম্ভব রোজার নমুনা হুইন্দালন তিনটা বাজে গেছে বাজারে গিয়া দেখে গরম গরম পেঁয়াজু আছে নাকে গন্ধ লাগছে নি তরঙ্গ আছে নি আছে নি আজকে কি মাগরিব দেরি হইব না তাড়াতাড়ি আজকের দিনটা অনেক বড় গরম বেশি আজকের রোজা বেশি মারাত্মক আবার দুষ্ট পিছন দা আরেকটা আজান কি আমি দিয়ালাম না মুয়াজ্জিনের লেগে অপেক্ষা করবি এই হলো রোজার নমুনা কথা কর না কেন মসজিদের ভিতরে কাটিং এর অভাব নাই সবাই নামাজ শেষ দেখবেন মাঝখান দিয়ে একজন নামাজ পড়তেছে এই রিয়াকারী সবচেয়ে বড় খতরনাক এমন ভাবে সর্বনাশ মানে হ্যাঁ নামাজটা সবাই দেখতেছে এই নামাজ দিয়ে বুঝি পারই দেন কথা কয় না হজের মধ্যে গেল তো কাটিং এর অভাব নাই করতেছে তাওয়াফ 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 হজরে আসওয়াদ গেছে এখানে হ্যাঁ আরেক দিকে গিয়ে আমি কই হজরে আসওয়াদ পিছনে আবার রিভার্স যান ব্যাক গিয়ারে যান হ্যাঁ আরেকজন পাইছে হে রুকুতে তুইলা কয় নামাজ পড়তাছি শেষ করে ফোন দিমু রুকুতে রুকুতে উঠা হাসতেছেন না আমার বুক ফাইটা কান্না আসে না এই হইল আমাদের অবস্থা বান্দা দুই প্রকার কয় প্রকার এক প্রকার এবাদত করে আরেক প্রকার এবাদত করে আওয়াজ দিয়ে এক প্রকার এবাদত করে আরেক প্রকার এবাদত করে যেই প্রকার এবাদত করে না এরা তো করে না আর যারা করে তাদেরটা হয় না বাস্তব কথা আমার আপনার আমি সবার কথা বলছি দুই একজন আল্লাহর মুখলিস বান্দা থাকতে পারেন তারা এই কথার বাহিরে আর না হয়তো বুকে হাত দিয়ে দাঁড়ায় বলেন আজকের জোহরের নামাজ আমার ঠিক হয়েছে বলেন মাগরিবের নামাজ যেমনি পড়ছি আল্লাহ এটা দেখলো ইমাম করে দিব হ্যাঁ বলেন দাঁড়ায়া যে আজকে দুপুরে সূরা ইয়াসিন পড়ছি ফজরের পরে এমন ভাবে পড়ছি আল্লাহ মাফ করে দিব বলেন এই সাহস আছে আমাদের একদল পরে তাদেরটা হয় না একদল পরে তাদেরটা আরেকদল যে পড়ে না আর যারটা পড়লে হয় না সব তো একই দিন শেষে আমাদের রাস্তা একটাই মালিক তুমি গফফার আমাকে মাফ করে দাও মালিক তুমি রহমান আমাকে রহম করো তুমি রহিম আমাকে দয়া করো মালিকের দয়া ছাড়া কোনো উপায় নাই ইয়া আকরাম খলকি মালি মান আলুযু বিহি সিবাকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাঈমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম সুবহানাল্লাহ পড়ে محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم سبحان الله بڑے سبحان الله مالک এর দয়া ছাড়া কোন উপায় না الله বলছেন قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون بندر نماز پڑھو আমি আল্লাহর ভয়ে প্রকম্পিত হও আলীর পায়ের মধ্যে তীর লেগেছে দরবার রিসালাত ইয়া রাসূলুল্লাহ আলীকে ধরা যাচ্ছে না
দুই পায়ের পিছনের বাঁকা হাড়ির মাঝখানে তীরের ফলা ঢুকে গেছে দুই পাশে এরকম বাঁকা আটকে গিয়েছে বের করা যায় না নবী বললেন পট্টি করে বেঁধে দাও নামাজের সময় হতে দাও নামাজের মধ্যে আলী দাঁড়াবে অপারেশন করে ফেলবা সাকসেস হয়ে যাবে আলী টের পাবে না সাহাবী অপেক্ষা করতে লাগলেন হযরত বিলাল ইবনে রাবার জন্য বিলাল কখন আজানের ওয়াক্ত হবে কখন বিলাল আজান দিবে আজানের ওয়াক্ত হয়েছে বিলাল আজান দিচ্ছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হুজুর দাঁড়িয়ে গেছে আলী কই হুজুর নামাজে গেছে তাড়াতাড়ি কাম সেরে ফেলো হেলসকার্টারে তীর বের করেছেন নামাজের পর আলী বলেন তীর কোথায় গেল বলে নামাজের মধ্যে খুলে ফেলেছি আলী বলেন আল্লাহর কসম আমি টের পাই নাই মোশাই কামুর দিছে উনি এমন লাভ দিছে মেসি গোলকিপারও এত জোরে লাভ দেয় না বল ধরনে লেগে এমন জোরে হ্যাঁ ফাল মাস কারণ গেছে গা মসজিদ যারা একটা যুদ্ধ রণক্ষেত্র বানায় লেছে হ্যাঁ পারলে কিম জং উনের কাছে দরখাস্ত লেখ লইলে এন একটা বোমা মারেন হারামের নামাজ দেখলে অবাক হয়ে যায় আজাবের আয়াত পরে চোখ দিয়ে দর দর করে কাঁপতে থাকে আমাদের কোরআন কই আমাদের নামাজ কই আমাদের সমাজ কই আমাদের জামাত কই আমরা কোথায় আমাদের কোনো খোঁজ খবর নাই আমরা আসি খেলি ওই কে কি করলো কে কি বললো কার বিরুদ্ধে কয়টা পোস্ট দেয়া যায় কার বিরুদ্ধে কয়টা সার দোকানে ঝড় তোলা যায় আবার আমাদের ওয়াজ কাইটটা নিয়ে আরেক জায়গা লাগে ঝড় তোলা ওয়াজ ওয়াজে বলো ঝড় উঠে গেছে ফাইজলামি বন্ধ করেন ওয়াজের মাঠের রহমত বরকত বজায় রাখেন কথাগুলো বলেছি বুঝাবার জন্য যদিও আপনাদের কাছে আনন্দ লেগেছে আমি ক্ষমা চাই এইটা ওয়াজের মঞ্চের কাজ নয় সেই রহমত সেই বরকত উঠে যাচ্ছে বুখারীর হাদিস তুমি বলছেন আল হালাল উবাইগিন ওয়াল হারাম উবাইগিন হালাল সুস্পষ্ট হারাম সুনির্ধারিত হালালকে হালালের মতন জানো হারামকে হারামের মতো জানো জীবন সুন্দর হয়ে যাবে মুসলমান হালাল হারামের পার্থক্য করে না আমাদের তাকওয়া খাসিয়াত ইলাহি আমাদের কোথায় যাচ্ছে এক ভাই আমার বাক্যবান থেকে বাঁচতে পারে না আমার যদি ভুল হয় আমাকে ফোন দিয়ে ভুল ধরায় দেন মাইক পাইলেন আপনি আমার বিরুদ্ধে বললেন আপনি গুনাহ করলেন প্রিয় ভাই আপনার ভালো না লাগে আপনি আমাকে বলেন আপনার এই কাজ ভালো হয় না আমি শুধরে নিব আমরা চায়ের দোকানে গীবত করছি বাড়িতে বসে গীবত করছি ফেসবুকে গীবত করছি বন্ধুর সাথে কথা হলে গীবত করছি কথা বলেন কোথায় যাচ্ছি আমরা আমাদের জীবন কোথায় চলে যাচ্ছে ছোট্ট একটা বেসারদের ছোট্ট একটা ফুটবল 22 জন প্লেয়ার এই পাশে 11 জন এই পাশে 11 জন দুই জনের কাজ বল ঠেকানো 10 জনের কাজ হলো গোল পোস্টের মধ্যে গোল ঢুকানো নির্ধারিত সময় 90 মিনিটস 90 মিনিটের মধ্যে তাদের একটা লক্ষ্য আছে না নাই এত বড় গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন লক্ষ্য ছাড়া 27 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরা তুর আল্লাহ বলছেন আমার লক্ষ্য কি শুনো আমা খলাকতুল জিন্না ওয়াইনসা ইল্লা লিয়াবুদু জিন আর বান্দাকে সৃষ্টি ইনসান সৃষ্টি করেছে আমার ইবাদত করবে ইবাদত করবে আমার রিজিক বাড়ায় দেব আমি বান্দা তুমি চিন্তাও করতে পারবা না ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মতিন ধান খায় তোমরা বাঁচবা ধান থেকে চাল হলো অঙ্কুর লাগালো বীজ বপন করলো অঙ্কুর হলো চারা হলো গাছ হলো তার মাথার মধ্যে শীষ আসলো একটার মধ্যে চিটা হলো একটার মধ্যে ধান হলো কাটাই করার পরে বাছাই করার পরে চিটা ফেলে দিলা ধান সংগ্রহ করলা
ধান কাটানোর পরে চাল হলো চালকে গরম পানি 100 ডিগ্রি সেলসিয়াসে বয়েল করার পরে ভাত হয়ে তোমার সামনে আসলো দুনিয়ার মধ্যে এক প্রকারের চাল দিলে মালিক পারতেন সব রকমের চাল দিয়েছেন কারো মোটা ভালো লাগে কারো চিকুন ভালো লাগে কারো কাটারি বুক ভালো লাগে কারো বাসমতি ভালো লাগে ডাক দিয়ে বলেন মালিক এক আইটেমের চাল দিলে তো কারো কোনো অবজেকশন দেওয়ার কথা ছিল না হাজারো আইটেম কেন দিলা আমার মালিক বলেন এই ভেরিয়েন্ট আমি করেছি আমার বান্দা কার মুখে কোনটা মজা লাগে এই মজা আমি সৃষ্টি করে দিয়েছি এই স্বাদের চাল আমি সৃষ্টি করেছি আমার বান্দার যেটা মনে চায় সেইটা গ্রহণ করতে পারে শাকসবজি খাবে শত রকমের শাকসবজি করে দিয়েছি মাছ একটা হইলে অবজেকশন দেওয়ার কারো ক্ষমতা ছিল না হাজার রকমের মাছ আল্লাহ দিয়েছেন চিংড়ি মাছে এক মজা পুঁটি মাছের মধ্যে এক মজা তেলাপিয়ার মধ্যে এক মজা সরপুটের মধ্যে আরেক মজা শিং মাছ কই মাছের মধ্যে এক মজা চাষের হলে এক রকম নদীর হলে আরেক রকম ইলিশের মধ্যে এক স্বাদ সাগরের ইলিশে এক মজা নদীর ইলিশে এক মজা চাঁদপুরের ইলিশ এক রকম পদ্মার ইলিশ আরেক রকম এক গরুর মাংস মাথার মাংসে এক রকম মজা পিঠের মাংসে এক রকম মজা সিনার মাংসের স্বাদ এক রকম রানের মাংসের স্বাদ এক রকম কলিজার স্বাদ আরেক রকম এক গরুর মধ্যে এত ভেরিয়েট মজা আল্লাহ রেখেছো কার জন্য আল্লাহ বলে বান্দার জন্য সৌদি টুডের একটা নিউজ পড়ে চোখে পানি আসছে 78 ইয়ার্স ওল্ড এক শায়েক এক বৃদ্ধ শিল্পপতি হসপিটালে বসা এক সপ্তাহ অক্সিজেন মাস্ক তার মুখের মধ্যে খোলার পরে বিল এসেছে দেখে তার চোখে পানি ডক্টর বলে কাঁদেন কেন আপনার তো অনেক টাকা টাকা পয়সার অভাব নাই তো কাঁদেন কেন বলছে 6000 সৌদি রিয়াল এসেছে এক সপ্তাহ অক্সিজেন বিল তোমরা করেছো 78 বছর জিন্দেগিতেও ফ্রেশ অক্সিজেন টানলাম মালিক কোনোদিন বিল পাঠায় নাই রোগী কাঁদে ডাক্তার কাঁদে জীবন বদলায় গেছে চিন্তা করেন মাস শেষে কারেন্ট বিল বাড়িতে আসে পানি ব্যবহার করলে পানির বিল পানি উন্নয়ন বোর্ড পাঠায় দেয় গ্যাস বিদ্যুৎ অফিস থেকে বিদ্যুৎ গ্যাসের বিল পাঠায় দেয় টেলিফোন ব্যবহার করলে টিএনটি অফিস থেকে বিল পাঠায় দেয় পাঠায় কি পাঠায় না মাস শেষে যদি একজন একজন ফেরেস্তা আর ডাক টিকেট নিয়ে অক্সিজেনের বিল নিয়ে আসার জন্য আসতো পার ডে বেশি না 100 টাকা মাসে 3000 টাকা বছরে 3 বারও 37000 টাকা অবস্থাটা কি হইতো না দিয়া উপায় ছিল নি কার্ড লাগাইছেন কারেন্টের বিল শেষ লাইন বন্ধ মোবাইলে রিসার্চ করেছেন টাকা মেয়াদ শেষ অক্সিজেনের বিল দেন নাই জীবনবাতি বন্ধ আমার আল্লাহ এটা করেন নাই মুসলমান চোখ বন্ধ করে চিন্তা করেন গভীর রাত ঘরের দরজা জানালা বন্ধ করে যখন নির্জন কুঠে আপনি গুনাহ করেন গুনাহের মধ্যে নিজেকে মুক্তলা করে দাও মুসলমান ওই ঘরের দরজার নিচে দিয়া ভেন্টিলেশনের ফাঁক দিয়া ফ্রেশ অক্সিজেন পাঠায় দেয় আমার মালিক গুনাহ করতে গিয়ে যেন বান্দা অক্সিজেনের অভাবে মারা না যায় দয়াময় নবী আমার রক্তাক্ত করে ফেলেছেন পাথর দিয়ে ওই জমিন আল্লাহ আমারে দেখাইছেন জিব্রিল হাজির হাবিব একবার অনুমতি দেন পাটা পুতার মতন পিষে ফেলবো নবী আমার নাক দিয়া বলেন ইয়াখি জিব্রিল জিব্রিল মাইরো না আজকে মাইরা ফলাইলে ধর্মের দাওয়াত নিয়ে কালকে কার কাছে যাবো ওই নবীর উম্মত হয়ে তুমি নবীর বিরুদ্ধে কথা বলো হাজারবার চিন্তা করা উচিত কিয়ামতের দিন যদি নবী একবার তোমার কলারটা ধরে বলে সোকান সোকান লিমান গায়্যার মিন বাদি দুনিয়ার মধ্যে তুই আমাকে চিনিস নি আজকে তোরে আমি কে চিনি না বলেন তো তার উপায়টা কি হবে তার কোন উপায় থাকবে আল্লাহ বলছেন মান দাল্লাযী ইয়াসমাউ ইনদাহু ইল্লা বিইذنি আমার হুকুম ছাড়া আমার সামনে কারো দাঁড়াবার অধিকার নাই আমার আল্লাহ ডেকে বলছেন কিয়ামতের দিন শাফাআতে কুবরা আমার হাবিবকে দান করব হাবিব মাকামে মাহমুদের মধ্যে দাঁড়ায় সুপারিশ করবে আর আমি আল্লাহ ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা হাবিব যতক্ষণ খুশি না হয় ততক্ষণ মাফ করতে থাকব আল্লাহু আকবার বলে পুরনো নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা সূরা বনী ইসরাঈল আল্লাহ বলেন
سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا آيات تربكر مدد ইমাম আল সাইয়্যিদ মাহমুদ আনুসি হানাফি বাগদাদী আল নকশবন্দী রহমতুল্লাহি আলাইহি তাফসীর রূহুল মাআনি আল কুরআনুল আযীম ওয়াস সাবউল মাসানি মুদলিকান নবীর তামাম সাহাবী একত্রিত হয়ে নবীর দরবারে গিয়ে বলেন মান হুয়াল মাকাম ইয়া রাসূলুল্লাহ হোয়াট ইজ দিস মাকাম ইয়ে মাকাম জো হ্যায় ইয়ে হ্যায় ক্যা চিজ আখির বতাইয়ে তো সহি আপনারা বলেন তো নবী জানেন নি বাবা আওয়াজে কয় মনে হয় একটু জোর বুখারীর প্রথম অধ্যায় বাবু বাদিল খালক কিতাবুল ঈমান আব্দুল্লাহ ইবনে ওমর বলেন ফজরের নামাজের পরে ফাকামা আলাল মিম্বর নবী মিম্বরে দাঁড়ালেন সৃষ্টি শুরু থেকে কি কি হবে মানুই কামলি ওয়ালা বলতে শুরু করলেন জোহরের ওয়াক্ত হলো খুতবা বন্ধ বিলাল আজান দিলেন নবী নামাজ পড়ালেন পুনরায় মিম্বরের মধ্যে উঠলেন আবার বলতে শুরু করলেন আসরের ওয়াক্ত হলো বিরতি দিলেন আজান হলো নামাজ হলো নবী আবার দাঁড়ায় গেলেন মাগরিবের ওয়াক্ত হলো নবী বিরতি দিলেন আজান হলো নামাজ হলো নবী আবার দাঁড়ায় গেলেন এশার নামাজ হইতে হইতে আব্দুল্লাহ ইবনে ওমর বলেন আল্লাহর নবী সকাল থেকে শুরু করলেন মাগরিবের পরে এশা পর্যন্ত হাত্তা দাখালা আহলুল জান্নাতি মানাজিলহুম আহলুন নারি মানাজিলহুম হাফিযাহুম মান হাফিযা ওয়া নাসিয়াহুম মান নাসিয়া আমার নবী কিয়ামত পর্যন্ত শুধু তাই নয় জান্নাতীরা জান্নাতে জাহান্নামীরা জাহান্নামে যাওয়া পর্যন্ত নবী বলে দিলেন বলেন তো এই সকল কিছু বলার ক্ষমতা আমার নবীকে দিলেন কে সাতাশ নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনের মধ্যে আমার আল্লাহ এটার অধ্যায়টা ক্লিয়ারেন্স করতেছেন এই বিষয়টা ক্লিয়ার করতেছেন الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان খলাকা ইনসানের ব্যাখ্যার মধ্যে রূহুল বায়ানের মধ্যে ইসমাইল হাকি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন খলাকা ইনসান দ্বারা এখানে আমার মূল নূর নবী কামলিওয়ালা নবী রহমতুল্লিল আলামিনকে বোঝানো হয়েছে আল্লামাহুল বায়ান দিয়ে তাবার জগতের এলমকে বোঝানো হয়েছে ও লাখাইরবাসী একটা জবাব দেন আওয়াজ দিয়ে এই কোরআনের মধ্যে সব আছে না নাই আছে এইটার মধ্যে ইতিহাস আছেনি আছে এইটার মধ্যে ভূগোল আছেনি আছে জ্যোতির্বিজ্ঞান আছে ফিজিক্স আছে কেমিস্ট্রি বায়োলজি মেডিকেল সায়েন্স পদার্থবিজ্ঞান উচ্চতর গণিত জেনারেল গণিত সোশ্যাল সায়েন্স তাবৎ পৃথিবীর সকল এলেম বাদ আছে কিছু আর এইটা আমার নবীর সিনার মধ্যে আছে আলাম না সরাহ লাকা সাদারা ক্যা হাবিব মাইনে আপনি সিনে কো আপকে সিনে কো ক্যা মাইনে দারাজ নহি ফরমায়া আপনার সিনাকে কি আমি ভরপুর করে দেই নাই এলেম দ্বারা হেকমত দিয়ে নিয়ামত দিয়ে আপনার সিনাকে প্রশস্ত করেছি মুসা আলাইহিস সালাম যাইতেছেন ভাস করতে ফেরাউনের সাথে কয় রব্বি জিদনি ইলম বলতেছেন রব্বি শরাহলি এ মাওলা ইশরাহ ফরমা দে মেরে সিনে কো আমার সিনাটারে বাড়ায় দেন আর আমার নবী চাওয়ার আগে আল্লাহ কইতেছেন হাবিব বাড়ায় দিস কলিম কা আগর ইয়ে শান হ্যায় তো ফির সোচো হাবিব কা আলম ক্যা হোগা কলিম বড় না হাবিব বড় খলিল বড় না হাবিব বড় খলিল মানে বন্ধু খলিল মানে হাবিব মানেও খলিল মানে এমন বন্ধু যে বন্ধু তার মালিককে রাজি করার জন্য সব করতে পারে খলিল এমন বন্ধুকে বলে যে খলিল বন্ধু তার মালিককে রাজি করতে হাবিব এমন বন্ধু যাকে রাজি করার জন্য মালিক সব করতে পারে এটার নাম কি আওয়াজ দিয়ে আমার এখানে আমি আজকে বুখারি আনি নাই আনলে দেখাই দিতাম হাদিস একটার নাম আওয়াজ দিয়ে আলোচনা শেষ সময় নিব পাঁচ মিনিট এইটার নাম এইটার ভাষা এইটার ভাষা হাদিসের ভাষা কোরআন ওয়াহি কোরআন মাতলু হাদিস ওহি গায়রে মাতলু
উসুল একটা মাতলুব আর একটা গায়রে মাতলুব একটা ডাইরেক্ট ওহি আর একটা ইনডাইরেক্ট ওহি একটা ডাইরেক্ট আল্লাহর কালাম আর একটা ইনডাইরেক্ট আল্লাহর কালাম ইয়ে ভি খুদা কা কালাম হ্যায় ওহ ভি খুদা কা কালাম হ্যায় লেকিন এক খুদায়ে খুদা কি কালাম ডাইরেক্ট হ্যায় এক ইনডাইরেক্ট হ্যায় একটা আল্লাহ ডাইরেক্ট বলেন আল্লাহ আর একটা বলেন কিন্তু জুবানে মুস্তাফা দিয়ে বলেন সুবহানাল্লাহ একটা আল্লাহ নিজে বলেন আর একটা কথা আল্লাহর বলেন নবীর জুবান কোরআনের ভাষা আরবী হাদিসের ভাষা কুরআন পাইলাম কার কাছ থেকে আল্লাহ দিয়া গেছে কেউ আহ লাখাইতে কোনদিন জিব্রাইল আসছে না সিরিয়াস কথা আসছে না পাইছেন কার কাছ থেকে নবীর কাছ থেকে হাদিস পাইলেন বুঝা শুনে উত্তর দিয়েন খুব ডেঞ্জারাস অনেক ভিতরে চলে গেছি এখন হাদিস পাইলাম আওয়াজ দিয়ে এর আগে আসেন হাদিস কারে কয় এটা বুঝেন জিন্দেগিতে বহু আসল ছেন আজকে আরেকটু সময় নিয়ে যাই কষ্ট হইতেছে আপনার ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি মদিনা ওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি নবীর সুপারিশ চাই কিনা চাই নবী কেমন বুঝছেন হাদিস তিন প্রকার কয় প্রকার ইদানিং হাদিস নিয়ে খুব পাড়াপাড়ি চলতেছে না কথা কয় না সহি হাদিস জাল হাদিস চলতেছে না মারামারি আগে হাদিস বুঝজলন বুঝে না কিছু না মাঝখান থেকে পাড়াপাড়ি উচ্চার না খুব সিরিয়াস আলোচনা কয় প্রকার মুখে মুখে বলেন কৌলি সবাই বলেন আরেকবার আরেকবার বললে হৃদয়ে বসে যাবে কৌলি কলা ইয়াকুলু আল কৌলু মাসদার থেকে আসেন কফ ওয়াও লাম ইয়া যারা বলছেন চল্লিশ নাকি এই শেষে যে ইয়াটা আসছে ইয়া মুতাকাল্লিম মাফউল বিহি নিজের দিকে ইজাফত করেন নবী বলেন কওলা ইয়াকুল কওলি আমার কথা হাদিসের প্রথম প্রকার কার কথা বুঝছ শুননা কার কথা নবীর কথা এক নম্বরে বলেন কওলি কওলি আবার কওলি আবার কওলি দুই নম্বর ফিইলি ফিইলি কি ফিইলি আবার ফিইলি এক নম্বরে কওলি দুই নম্বরে ফিইলি তিন নম্বরে তাকরিরি তাকরিরি আবার তাকরিরি আবার তাকরিরি এক নম্বরে কওলি দুই নম্বরে ফিইলি তিন নম্বরে তাকরিরি তাড়াতাড়ি এক নম্বরে কওলি দুই নম্বরে ফিইলি তিন নম্বরে তাকরিরি এবার আসেন কওলি ফিইলি তাকরিরি কারে কয় এক নম্বরে কওলা ইয়াকুলু আল কওলু মাসদার থেকে কওলি নবী বলেন আমার কথা হাদিস সুবহানাল্লাহ বুঝা শুননা কই আমি দুই নম্বরে ফাআলা ইয়াফআলু ক্রিয়া কর্ম কাজ নবী যা বলেন বলেন আমার হাত পা মুখ লাগে না চুপ মুখ বন্ধ আমার হাত পা মাথা শরীর যা করে এটাও হাদিস সুবহানাল্লাহ তিন নম্বরে নবী বলেন এটা আরো ডেঞ্জারাস বলেন তাকরিরি আমি বলিও না আমি করিও না আমার সামনে তৃতীয় কেউ করে নবী মানা করে না নবী বলেন এটাও হাদিস সুবহানাল্লাহ বুঝছেন তো তিনটা হাদিস কয় প্রকার তিন প্রকার এক নম্বরে কওলি এবার বাংলায় কয় নবীজির কথা নবীজির কথা দুই নম্বরে নবীজির কাজ তিন নম্বরে নবীজির সামনে এমন কেউ করেছেন কিন্তু নবীজি করতে নিষেধ করেন নাই এটাও কি লাখাইবাসী সবাই কিয়ামত পর্যন্ত আল্লাহ হায়াত দিলে বাচ্চা থাকলে যদি আমরা কথা কই হাদিসে বুনি কাজ কাজ তো তাইলে হাদিস হবে কথার কাজ যদি হাদিস না হয় তার মানে তৃতীয়টা হওয়ার সম্ভাবনা অটোমেটিক্যালি যিনি কথা বললে হাদিস হয়ে যায় যিনি করলে হাদিস হয়ে যায় যিনি চুপ থাকলে হাদিস হয়ে যায় এই গর্থ তিনি তোমার মতন কেমন করে হয় কথা বলেন ঠিক কি না যিনি বললে হাদিস হয় যিনি করলে হাদিস হয় যিনি চুপ থাকলেও হাদিস হয়ে যায় আয় হায় হায় আরো ডেঞ্জারাস কথা এইটার নাম কোরআন ওইটার নাম হাদিস নাই আমি থাকলে দেখাইতাম ওইটার নাম হাদিস এইটার নাম কোরআন এইটার ভাষা আরবী ওইটার ভাষা আরবী বুঝে ঢুকতেছ না ভিতরে এইটার ভাষা ওইটার ভাষা দুইটা পাইলাম কার কাছ থেকে নবীর কাছ থেকে একটা ডাইরেক্ট ওহি আরেকটা ইনডাইরেক্ট ওহি আপনারা পান নাই আমরা পাই নাই আবু বকর সিদ্দিককে বলেন আপনি পাইলেন কার কাছ থেকে আবু বকর সিদ্দিক বলেন আমিও মুস্তাফা জানে রহমতের কাছে পেয়েছি ফারুক আজম বলেন আমিও নবীর কাছে পেয়েছি উসমান বলেন মানে ভি মিলা হুজুর সে আলী বলতেন হাম ভি মিলা মুঝে ভি মিলা হ্যায় হুজুর সে হর সাহাবী
खड़े हैं भाई आपको कहां मिला बोले हुजूर से मिला कहीं जिब्रील आया था आपके पास बोले कभी नहीं आया बोले ये कुरान है आपको किसने बताया अल्लाह का हबीब ने बताया अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन अन्नम फातिहा अर्रहमान अन्नम सूरतुर रहमान यासीन अन्नम सूरा यासीन पूराटा 114 টা মিলায়া এইটার নাম কুরআন আপনাকে বলছে কে নবী বলেছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ দিয়ে যা এসেছে এইটার নাম হাদিস বলেছে কে বলে নবী বলেছেন ও আবু বকর সিদ্দিক জিব্রিল আসছে আসে নাই ওমর আপনার কাছে বলে না আসে নাই কুরআন পাইলাম নবীর কাছে হাদিস পাইলাম নবীর কাছে এইটার ভাষা আরবি তাইলে বুঝলেন কেমনে এইটার নাম কুরআন এইটার নাম হাদিস আবু বকর থেকে সাত সাহাবী বলেন নবী নবী মুতাওয়াজ্জু তাওয়াজ্জু চোখের দিকে তাকান আমার দিকে তাকান নজর করেন খেয়াল করেন আবু বকর থেকে সব সাহাবী বলে উত্তর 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 নবী যেইটাকে কুরআন বলেছেন نبی جس کو قرآن کہا ہمارا یقین ہے یہ قرآن نبی جس کو حدیث کہا ہمارا ایمان یہ حدیث ہے نبی جا کے قرآن بولے چھے امرا قرآن شکریتی دیئے چھی نبی جا کے حدیث بولے چھے امرا حدیث ہی سبے چیری چھی اللہ نبی کے چیریے چھن نبی گوٹا جگت کے چیریے چھن اللہ اکبر نعرہ رسالہ یا رسول اللہ نعرہ رسالہ یا رسول اللہ شہنشاہ مدینہ زندہ باد شان رسول اللہ زندہ بھائی سوچو پھر حضور کا عالم کیا ہے بیٹا تمہیں کی بزوا حضور ارشاد حضور نے کہا تو یہ قرآن ہے جبریل کنو دن تمہار کسے بولے نہیں آج سے اپنا دیر کڑو گا سے اپنا کسے بول سے کنو دن یہ چند نام کی آیا ایمان کشن نام جانے ایمان اس کے مصطفیٰ نام بخاری شریف کتاب الایمان باب حب الرسول من الایمان باب اسیتا امام ابو عبداللہ محمد ابن اسماعیل ابن ابراہیم ابن بردیس بہو البخاری الجوفی لکھتے ہیں باب حب الرسول من الایمان نبیر بھلو بشر نم ایمان لا یؤمن احدکم حتی یکون احب الیہ من والده و ولده والناس اجمعین پیارا محبوب بولن زندگیر تمام شکل کی چھتے کہ آمی پیارا محبوب محبت کے برقرار کر بے زندگیر شکل کی چھرو پڑے مونے کر بے شکل کی چھرو پڑے پرائیورٹی دی بے آمار محبت کے جو تکھن پڑ جنتو پرائیورٹی دیتے نا پڑ بے تو تکھن پڑ جنتو کامل مومن ہوئی تے پڑ بے آواز دیے بولن پڑ بے আপনার হাতকে হাত বলেন আমার হাতকে হাত বলেন কিন্তু আমার প্যারা মেহবুবের নামের হাত যখন আসে তখন হাত বলে না বলেন হাত মুবারক আপনার হাত দিয়ে কোনো কিছু করতে ধরা লাগে ছোঁয়া লাগে ব্যবহার করা লাগে আমার প্যারা মেহবুবের হাত দিয়ে করার জন্য ধরা লাগে না ছোঁয়া লাগে না স্পর্শ করা লাগে না জাবাল আবু কুবাইস পৃথিবীর প্রথম পাহাড় যেই পাহাড়ের পাথর দিয়ে আল্লাহ কাবা বানিয়েছেন পাঁচটা পাথরের পাহাড় দিয়ে আল্লাহ কাবা বানিয়েছেন কয়টা পাহাড় কয়টা পাহাড় পাঁচটা করোনা সময় হজ বন্ধ ছিল না কথা কর না এটিএন নিউজে আমার বক্তব্য রেকর্ডিং চলতেছে হঠাৎ যিনি সঞ্চালক তিনি প্রশ্ন করে বসছেন বলেন এই করোনা প্যান্ডামিক সিচুয়েশনের কারণে বর্তমানে হজ কার্যক্রম বন্ধ আছে পৃথিবীর ইতিহাসে এর আগে কি কখনো হজ কার্যক্রম বন্ধ ছিল কেউ একদল হ্যাঁ একদল জানলে ঠিক মতন হ্যাঁ না জানলে ঠিক মতন না আর দুইটা না জানলে চুপ আমাদের সমস্যাতে এই জায়গাতে আমরা জানি আর না জানি একটা কইয়া লাগি কথা কর না ঠিক না মানে আমাকে প্রশ্ন করছে আমার আবার একটা অভ্যাস আছে আমার একটা সিক্রেট আজকে বইলা দিই কোনো কিছু খেয়াল না আসলে সাথে সাথে দরুদ শরীফ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ এমন মেডিসিনের নাম এটা পড়লে সব চলে আসে মনের মধ্যে ওয়াজ করবেন আয় না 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 থাক থাক ও কষ্ট হয়ে যেতেছে আপনাকে সো একটা বাজে গেছে গাড়ি সর্বনাশ আরে নিজি গান হ্যাঁ আরে সো একটা বাজে তো কি আজিব ঘটে আল্লাহু আকবার বলেন ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ লরে দুনিয়া আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় দেখ মিনা মায়ের কোলে দোলে শিশু এক সেকেন্ড দেখ মিনা মায়ের কোলে দোলে শিশু
অবজেকশন আছে তো এই কথায় কবি নজরুল মা আমেনার কোলে যিনি দোল খাচ্ছেন তিনি তো শিশু নবী কথা কর না লেখার কথা ছিল দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু নবী দোলে ঠিক না কবি নজরুল বলছেন তখনও কি ইসলাম আসছে নাকি যারা বলে সো কল্ড মৌলবি যারা বলে তখন ইসলাম আসেনি আফটার 40 ইয়ার্স এসেছে তাদেরকে আমি পরামর্শ দিব মিশকাত আর তিরমিজির হাদিস পড়েন নবীর কাছে এসে সাহাবী বলতেছেন মাতা ওয়াজাবাত লাকা নুবুয়া নবী কবে হইছেন নবী বলতেছেন ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ সুবহানাল্লাহ আদম যখন হয় নাই মাটি আর পানির মধ্যে খামিরার মধ্যে ছিল আমি তখন থেকে নবী সুবহানাল্লাহ আহা জোরে বলেন সুবহানাল্লাহ আর বলতেছেন 40 বছর পরে আচ্ছা আরেকটা কথা শোনাই আপনার এই যে মা আমেনাতু জাহরা নবীজির আম্মি জান বলতেছেন জন্মের পরে আমার কলিজার টুকরা ঠোঁট নড়তেছে মা ওয়াহেবেলা দুনিয়ার মধ্যে আল্লামা ইমাম কুস্তালানি নকল করতেছেন ঠোঁট নড়তেছে কানটা সামনে নিয়ে শুনি নবী ডাকতেছেন রব্বি হাবিলি উম্মতি আমার উম্মত আমার হাওলা কইরা দাও নবী না হইলে উম্মত পাইল কেন কথা কন না নবী না হইলে উম্মত পাইল কই আরে বুঝে না কিতাব পড়েন না পাইলে আমার পাশে আসেন অনেক আছে আল্লাহর মেহরবানি মারহাবা বলেন যেগুলো আছে ইনশাল্লাহ এগুলো আপনারা নামও জানেন না মানুষ হজে গেলে তো টাকা পয়সা কিনে আমার সৌদি এয়ারলাইন্সে দুই ভাগে 23 কেজি 46 কিলো অ্যালাউ করে ঠিক না লাগেজ আমার এক কিতাবের ওজন হচ্ছে 82 কেজি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দাওয়াত খাওয়া মনে বিন আল্লাহর মানে বাপে নিয়া দিয়া কইছে হুজুর আমার পোলারে দাওয়াতে পাঠাইলে মামলা দিব হুজুর ডরাইছে দাওয়াতে দেয় নাই আল্লাহর মেহরবানি পড়েছি এখনো পড়ি জুমার এক ঘন্টার জন্য এখনো 3 ঘন্টা নোট করি মিনিমাম 10টা তাফসির থেকে মুতালাআ করি তারপরে 1 ঘন্টা কথা বলি মুখস্থ কিচ্ছা কাহিনী চাইলে তো আমিও কম বলতে পারতাম কিন্তু যা হচ্ছে কোথ থেকে কোরআন এবং হাদিস থেকে উপকৃত হচ্ছেন না এটা দরকার নাকি কিচ্ছা কাহিনী দরকার পারতাম না 2টা 3টা শান গাইতে জিকির করতে আধা ঘন্টা জিকির তো এলাকার ইমাম সাহেব করতে পারে তো 50,000 টাকা দিয়ে হুজুর আইনা জিকির করানোর কি দরকার শান শুনতে হলে ভালো একজন শিল্পী নিয়ে আসেন আলেম আনছেন আলেমের কাজ শুনেন এখন আপনারা চান কি আলেম রে দিয়া যাত্রাপালা করাইতে এই জন্য হেদায়েত নাই নূর মরে গেছে কি মরে গেছে আর হুজুর মাশাআল্লাহ দিলে করছে নামাজের ওয়াজ নিজে নামাজ পড়ে না কথা কর না একবারে ডাইরেক্ট গিয়া গুলি ঢালাচ্ছে ঠিক না নামাজ কি খালি মুসল্লিগণ না ইমাম সাহেবের আগে সাবধান সতর্ক যে কথা বলছিলাম বন্ধুগণ দোলে শিশু ইসলাম দোলে কবি নজরুল আপনি তো বলতেন দোলে শিশু নবী দোলে কবি নজরুল কয় তোমরা বুঝো না আমি বুঝে ফেলছি আজকের যেটা শিশু এইটাই ইসলাম আমার নবীর মাথা মুবারক থেকে কদম মুবারক পর্যন্ত এটা প্র্যাকটিক্যাল ইসলাম এই জন্য নবী লিখেন নাই লিখেছেন ইসলাম আকামে না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে কচি মুখে শাহাদাতের বাণী শেষ না আয় রে সাগর আকাশ বাতাস দে যদি আয় রে সাগর আকাশ বাতাস আল্লাহু আকবার বলা যাবে না এইবার বলেন তো আমার নবীর মর্যাদা আছে না নাই আমার নবীর তুলনা জগতের মধ্যে আর কেউ নাই থাকতে পারেনি আওয়াজ দিয়ে পারেনি আলা হযরত বলছেন জিসকা কোই ফানি নেহি ও আপনারাও পড়েন পড়েন জিসকা কোই ফানি নেহি আরে ও নবী হামারা হ্যায় উর্দু বুঝেন নাই তো বাংলা পড়েন তাইলে আরে যেই নবীর তুলনা নাই সেই নবী আমাদের নবী বলেন সেই নবী আমাদের নবীর তুলনা নাই যেই নবীর উপমা নাই সেই নবী আমাদের নবী জিসকা কোই তানি নেহি আপনার কাজ করতে হাত লাগে না নবীর আয়াত হইতেছে চাম দুই ভাগ করে দেন নবী মানুম কয় ভাগ
আল্লাহ নবী শুধু আকাশের দিকে তাকাইছেন আল্লাহ উপর থেকে ইশারা পাঠিয়ে দিয়েছেন যা কয় করেন এমন কঠিন কঠিন জিনিস আরেক ব্যাগ করে রাস্তা দিয়ে আইতাছে নবীর কাছে আইবো এক দোস্তে কয় তোমার বাতি যায় বলে নবী হইছে কয় হয় না নতুন পাগল নাউজুবিল্লাহ আরো আস্তে কোন নাউজুবিল্লাহ আপনি নবীরে পাগল কইছে আপনি নাউজুবিল্লাহ করেন না আমি তো মাঝে মধ্যে চিন্তা করি লাখাই বাসি আবু জাহেল রে পাইলে না জানি কি করত আচ্ছা আরেকটা কথা মনে করে দেই 2019 নভেম্বর মাস দেশের নাম চীন রাজ্যের নাম উহান একটা ডিজিজ দেখা গেল তার নাম করোনা ভ্যাকসিন দিয়ে লাইছো দেখুন আর মনো নাই আসেনি মনো আসেনি আসেনি মনো মানুষ ঘরেতে বাইর হয় না ডরে কথা কন অফিসে যায় না ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে খাওয়া লাগতো না আগে যান বাসায় যাই হঠাৎ থেকে মার্চ মাসে গোটা বাংলাদেশ উত্তাল বাংলার মানুষ সব রাজপথে কথা কন মনে করবো আর একটু সামনে গেলে ঘটনা কি বিশ্ব মুসলিম উম্মাহ রাস্তায় কেন সবার একটাই জবাব ফ্রান্স আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে এতদিন যারা চাকরি বাকরির জন্য ব্যবসার জন্য ঘর থেকে বের হয় নাই আজকে তারা রাজপথে বলে রাজপথে তোমার মৃত্যুর ভয় নাই বলে মৃত্যু তো একদিন হবে যার উসিলায় জীবন পেয়েছি তার জন্য রাস্তায় নেমেছি নবীর মহব্বতের কাছে আমরা গুনাহগার হতে পারি কিন্তু জীবনকে তুচ্ছ মনে করি কথা বলে ঠিক কিনা নবীর জন্য জীবন দিতে রাজি আছো কারা কারা দুই হাত তুলে দেখাও মুসলমান আমি দেখেছি বিশ্ব মুসলিম উম্মাহ ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের নামাজে কমজোরি আছে রোজাতে কমজোরি আছে হজ যাকাতের মধ্যে কমতি আছে তেলাওয়াতের মধ্যে ভুল আছে নবী প্রেমে ভুল নাই এই যুবকগুলোকে ছেড়ে দাও নবী প্রেমে তারা রক্ত বিসর্জন দিতে পারে এদেরকে কেন বিভাজন করছেন উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মৌলবী সাহেবরা কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবেন যে যে আকিদার যে যে মাসলাকের এখন আর এগুলা দেখার সময় নাই বাতিল অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কোরআনের সিলেবাসকে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য প্রতিটি মাসলাক প্রতিটি গোত্রের আলেমদেরকে ঐক্যবদ্ধভাবে কর্মসূচি দেওয়ার দরকার আছে না আপনারা আছেন শুধু উল্টা পাল্টা ফতোয়া দিয়ে মানুষের মধ্যে দুই ভাগ করার জন্য এই ভাগাভাগির দায়িত্ব আপনারা দিল কে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররুকু ঐক্যবদ্ধ হও মুসলমান কি বদ্ধ ঐক্যবদ্ধ হও তোমার নবীকে ব্যঙ্গ করেছে এই ব্যাপারে কারো দ্বিমত নাই সব আলেম এক ময়দানে চলে আসো কোরআনের ব্যাপারে কথা বলছে মতামত ভিন্নতা নাই এক ময়দানে চলে আসেন আপন আপন মাসলাক মাসআলা নিয়ে দ্বন্দ্ব টেবিলের মধ্যে বসে সমাধান ঘরের কথা বাহিরে আনা কি ভদ্র মানুষের কাজ কথা কন না নবী এখনো চিনেন নাই আপনি আপনার কি কয় কয় ওই আইতাছে রাস্তার মধ্যে পাথর লয়েছে পোলা পাইনি ছোটবেলা খেলতাম আবু জাহেল ভদ্র মানুষের কয়টা পাথর লয়েছে নবীর কাছে হাতের ভিতরে কি আছে বলতে পারলে কালেমা পড়বো নবী কই পোলা পাইনের খেলা নিয়ে এসে নবীর লোকে খেলতে কথা কন না তো নবী ডাক দিয়ে কয় চাচা এই বুড়া বয়সে আপনার কি দর্শে পোলা পাইনের বয়সের লোক মানে অন্য কিছু কন কার এটা কই আর সবাই সাক্ষী কি করবেন কয় কালেমা পড়ুম নবী কয় আমি কইলে বেশি ভালো না ভিতরে যে আছে হ্যাঁ যদি কইয়া দেয় কথা কন না আবু জাহেলের কথা হাতের ভিতরে যে আছে এটা কইলে মনে করবো বাতি যে আমার ধাপকি দিতেছে আর কি হ্যাঁ কি পার এ জানে না আল্লাহ পাথর বানাইছে নবীর সুবহানাল্লাহ ভিতরে কে আছে হাই কইলো দাঁড় একটু বলো নবীজি তাকায় বলেন এই চাচার হাতের ভিতরে কে আছো কথা বলো ভিতরে তো এখন আওয়াজ আসতেছে আনা হাজারুন ইয়া রাসূলুল্লাহ হাজার মানি পাথর হাজার মানি হাজার হাজিম রা হাজার হাজিরিল আসওয়াদ বলি না কালো পাথর হাজার
হুজুর আপনার চাচার হাতের মধ্যে মক্কার বাজারের পাথর আমি কথা কই কেডা ঠিক আছে তো নাকি অন্য কিছু এ পাথর তোমার পরিচয় দিয়েছো এবার বলো আমার পরিচয় কি তোমার মালিককে পাথর ডাক দিয়ে বলেন আমার মালিক লা ইলাহা ইল্লাল্লাহ আমার মালিক লা ইলাহা আমার পরিচয় কি পাথর ডাক দিয়ে বলেন আন্নাকা রাসূলুল্লাহ নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত রাসূল সুবহানাল্লাহ সসা শেষ তো এই জাদু শিখলে কবে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এই জাদু নবীকে দেখছ নি করবা আচ্ছা চল এবার আরেকটা কঠিন কর এক কাজ কর সাম দুই ভাগ কর নবী আকাশের দিকে তাকাইছে সান ভাগ করতে কয় হেদিন লইছে পাথর আজকে লইছে সান কি করুম আল্লাহ কই কইরা লান না সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন সুবহানাল্লাহ সান ভাগ করতে দি কয় কথা হইতেছে আসমানে আর মক্কায় ওয়া হুয়াল আরশিল আযীম ওখান থেকে কথা হইতেছে সুবহানাল্লাহ কথা হইতেছে কইরে ফেলান না বড় কাজ করলে একটু স্টেজে উঠছিল আল্লাহ করে পাহাড়ে গিয়ে উঠে জাবালে আবু কুবাইসের মধ্যে নবী উঠছে ২৭ নম্বর পাড়া সূরাতুন নাজমের পরের সূরা রহমানের আগের সূরা একটা সূরার নাম হলো কমার চাঁদের আরবি কি চাঁদের নাম তিনটা কয়টা নতুন যে চাঁদ উঠে একেবারে চিকন ইংরেজিতে বলে ক্রিসেন্ট ক্রিসেন্ট একেবারে ক্রিসেন্ট একটা চিকন রেখার মতন এটার আরবি নাম হলো আল হেলাল কি হেলাল আর ১৪ তারিখের ভরা পূর্ণিমা এটা নাম হলো বাদাল বদর নবী মক্কা থেকে মদিনায় সাহাবীরা গেছেন আনসার সাহাবীরা নবীর আনসার সাহাবীদেরকে ভালোবাসা ইমানের অংশ কিতাবুল ইমান ইমাম বুখারী লিখছে বাবু হুব্বুল আনসার মিন আল ইমান طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع بدر পূর্ণিমার চাঁদ উঠছে আচ্ছা পূর্ণিমার চাঁদ দেখতে কেমন আমি এখন একটা কথা বলবো আপনাদের সাথে মিল্লা গেলে উত্তর দিবেন আমি যখন আমি তো ঢাকার ছেলে রাতে ভ্যাকেশনে ছুটিতে বাড়িতে টাড়িতে গেলে পূর্ণিমা রাত না গ্রামের মেঠোপথ রাস্তা দিয়ে হাঁটতাম আমার কাছে মনে হইতো চাঁদ আমার লগে লগে আইতেছে কমন করে গেছে গে সবাই আপনাদের লগে ঘটছে এই ঘটনা হ্যাঁ সবাই আই সর্বনাশ আমি মনে করছিলাম আমার লাগে মনে হয় একলা আচ্ছা চাঁদ আমার লগে লগে হয় না এরকম দাঁড়াইলে মনে হয় আবার দাঁড়া গেছে আবার হাঁটলে মনে হয় নবীর এক সাহাবি মদিনার রাস্তায় হাঁটতেছে সুবহানাল্লাহ কালকে কই আমি না না আপনাকে আপনারা সুবহানাল্লাহ কইলে আমার নামে গাছ লাগাই নাই কোন রাস্তায় মদিনার ভালোবাসা লাগবে না বুখারীর আরেক হাদিস শোনায় দেন মারহাবা কইবেন না নবী মক্কা থেকে মদিনায় গেছে মনটা খারাপ মাতৃভূমি সাইরে আসছে ফকবুল ওয়াতান মিনাল ইমান দেশপ্রেম নবীর মনটা খুব খারাপ আল্লাহ কয় মদিনাতে আইছেন এটাও আপনার বাড়ি নবী এবার হাত বাড়ায় দিয়েছেন পড়েন আল্লাহুম্মা হাব্বিব হাব্বিব ইলাইনা মদিনাতা কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ্দা হায় হায় আমার নবী বলতেছেন হে আল্লাহ মক্কা থেকে মদিনায় আল্লাহ আসলাম আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা মদিনা কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ্দা আল্লাহ আমার জন্মভূমি মক্কার চাইতে মদিনার ভালোবাসা আমার অন্তরের মধ্যে কাহুব্বিনা মাক্কাতা আও আশাদ্দা আরো কঠিন ভাবে বসায় দাও নবী নিজে মদিনার জন্য দোয়া করে মক্কার চাইতে মদিনার ভালোবাসা বাড়ায় দাও
ও মদিনার নবীর উম্মতেরা সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে মক্কার ভালোবাসাও লাগবে মদিনার ভালোবাসাও এক জায়গায় হজ করবা মদিনায় যাইবা হজ কবুল করানোর জন্য কথা বলেন ঠিক কি না মদিনার রাস্তায় নবীর সাহাবী হাঁটে বড় পূর্ণিমার রাত এই আমাগো মত সাইয়েদ হেসান যাইতাছে লগে লগে তো তাকায় খাবো আবার যায় একটু পরে সাইয়েদ হেসান সামনে তে আরেকটা আইতাছে যারা বুঝছেন সুবহানাল্লাহ কই ফেলাইছি সাইয়েদ হে উপরে একটা নিচে একটা এখন আবার চিন্তা করে দি উপরেরটাতে নিচেরটা বেশি সুন্দর লাগে সুবহানাল্লাহ আমি যেই সামদের কথা ভাবতাছি আপনারাও কি ওইটাই ভাবতাছেন আরে কথা ওইটাই ভাবতাছেন তো মুমিন মুমিনের আত্মীয় আত্মার আত্মীয় কারণ মুমিনের অন্তরে যেই খেয়াল থাকে অপর মুমিনের অন্তরে না বললেও সেই খেয়াল এসে যায় তো সাধারণ মুমিন যদি মুমিনের অন্তরের খেয়ালকে ক্যাচ করতে পারে যারা বেলায়েত প্রাপ্ত মুমিন তাদের পাওয়ার কম না বেশি তো সাধারণ মুমিন যদি অন্তরের খেয়াল ক্যাচ করতে পারে তো আল্লাহর ওলি যারা কাসব কারামত তারা আরো বেশি পারবে না কম পারবে এগুলা তো মুক্তা দিয়ে যাইতেছি আল্লাহ জেহেনের মধ্যে ঢুকাইয়া দাও এখন উপরের দিকে তাকায় এক চাঁদ দাইতেছে এটা সুন্দর সামনে তাকায় এক চাঁদ দাইতেছে এটাও সুন্দর কোনটা বেশি সুন্দর এখন মনের ভিতরে যুদ্ধ লেগে গেছে না উপরেরটা সুন্দর উপরেরটার ভিতরে একটু দাগ দাগ দেখা যায় কথা কর না ছোটবেলা শুনছেন চাঁদের ভিতরে বুড়িটা হে হেই বুড়িয়ে সরকা কাইতে সুতা বানায় কম্বল বানায় শুনছেন নি এইটার হাদিসও বুখারীর মধ্যে আছে আজকে দেরি হয়ে যাবে বলবো না আরেক দিন আমি তো নিয়ত বালানা দিই হ্যাঁ না একদিনে সব ওয়াজ শেষ করে নেবেন নাকি আর দাওয়াত দাও না নিয়ত নাই কোনটা বুঝতেছি না আসবেন ইনশাআল্লাহ আসবেন আসবেন ইনশাআল্লাহ আসবেন আসবেন ইনশাআল্লাহ চার সূর্যের মতন প্রখর ছিল উম্মতের ইবাদতে কষ্ট হয় ফরিয়াদ করছে আল্লাহ এটারে ঠান্ডা করো নাইলে টিকি না জিব্রাইল রে পাঠাইছে 600 পাখার বাড়ি 600 জিব্রাইলের পাখা কত 600 কয় একখানে করে একটা বাড়ি দাও একটা বাড়ি দিছে জিব্রাইল এই চাঁদের প্রখরতাকে নিষ্প্রভ করে স্নিগ্ধ করে দিয়েছেন কে আল্লাহ এইটার জন্য আবার রোম থেকে 40 জন বিজ্ঞানী এসেছেন নবীর কাছে প্রশ্ন করেছেন নবী উত্তর দিয়েছেন তাদের প্রশ্ন ছিল পাঁচটা আল্লাহ বাঁচায় রাখলে আজকে একটা গুছি বাকি সাইডটা আরেকদিন কুমু ইনশাআল্লাহ আও না একদিনে এত ওয়াজ করলে সারছ না জানতিও লাগবে আচ্ছা নবীর সাহাবী জানি কি দেখছে এটা সুন্দর না এটা সুন্দর এটা সুন্দর না এখন ঠিক আছে এমনি না চোখটি বন্ধ করে সিদ্ধান্ত নিব কোনটা সুন্দর চোখ বন্ধ করে উপরেরটা সুন্দর নিচেরটা বেশি সুন্দর এই সুন্দর উপরেরটা না নিচেরটা চিন্তা করতে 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 হঠাৎ চোখ খুলে ফেলেছে চোখ খুলে দেখে সামনেরটা আইসা বসছে সামনেরটা জালওয়া দেখতে মাত্রই মন থেকে কইতেছে মন থেকে কইতেছে তাকান এই দিকে মন থেকে কইতেছে আল্লাহর ওয়াল্লাযি নাফসি বিয়াদি ওই রবের ইজ্জতের কসম যার দস্তে কুদরতে আমার হাত আমার জান আমার প্রাণ আমি এক মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিলাম আসমানের ওই চাঁদের চাইতে সামনে দাঁড়ানো চাঁদ হাজার কোটি গুণত একটু পরে ডাক দিয়ে বলেন সামনের চাঁদের পরিচয় জাননি সামনের পরিচয়ে চাঁদের নাম হলো রহমাতুল্লিল আলামিন আল্লাহ সান বলে দুই ভাগ করে নিতাম কই কইরা লাগ না জাবালে আবু কুবাইসে নবী দাঁড়াইছেন আল্লাহ বলতেছেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার বুখারী বলেন মাররাতাইন ইমাম বুখারী লিখছেন নবীর জীবনে দুইবার চাঁদ দুই ভাগ করেছেন নীল আর্মস্ট্রং এডিন অলড্রিন এন্ড মাইকেল কলিন্স চাঁদে গিয়েছেন 1969-এ চাঁদের পিঠে নামার পরে তারা কাছ থেকে দেখলেন চাঁদের মাঝ বরাবর দাগ দেখা যায় রিসার্চ করে দেখেন ওই চাঁদের মাঝ বরাবর সেই দাগ দেখা যায় যেই ওপেন হার্ট সার্জারি 1500 বছর আগে নবী আঙ্গুল মুবারক দিয়ে করেছিলেন মানুষের সিনা কাটার জন্য ডাক্তারের ছুরি চাকু লাগে আর নূরের নবী দুনিয়াটা খারাইয়া চাঁদ কাইট চালায় কিছু লাগে না সূর্য জ্বলতে পাপ পলটে চাঁদ সারে সেহু চাক
اندھے نجدی دیکھ لے قدرت رسول اللہ کی سب سے اولا وہ آلا ہمارا نبی یا سب سے بالا وہ والا اپنی مولا کا پیارا ہمارا نبی دونوں عالم کا دلہا ہمارا نبی سب سے اولا والا ہمارا نبی سب سے بالا وہ والا سب نبی رہ گئے آسمانوں ہی پر سب نبی رہ گئے آدم علیہ السلام کے سن پرتھم آسمان پر جن تو آدم علیہ السلام پہلے آسمان تک آخر ختم ہو گیا شیش تو دوسری آسمان تک عیسیٰ چلے تیسری آسمان تک شیش چلے دوسری آسمان عیسیٰ چلے تیسرا آسمان تک چوتھی آسمان تک حضرت ادریس پانچواں آسمان تک چلے حضرت ہارون علیہ السلام چھٹواں آسمان تک حضرت موسیٰ علیہ السلام پرتھم آسمان گلن آدم علیہ السلام سٹاپ دیتو آسمان شیش علیہ السلام تریتو آسمان عیسیٰ علیہ السلام چترتو آسمان ادریس علیہ السلام پنچم آسمان موسیٰ علیہ السلام چھوٹو بھائی ہارون علیہ السلام ششٹ آسمان مدھے ہارون علیہ السلام ششتم آسمان مدھے ابراہیم خلیل اللہ ایک ایک جن نبی ایک ایک آسمان گلے اللہ درجہ بند کر دے آر جاوار اپائے نائے ہمارا حبیب جکن میرا جرت رونا دے اللہ بولن سکل نبیر مقام جکھنے آسمان سے ہمار حبیب کبریار مقام اوکھان تھیکے شروع قرآن بولے والنجم اذا ہوا ما ضل صاحبكم وما غوا وما ينطق عن الہوا ان هو الا وحی یوحا علمہ شدید القوا ذو مرة فاستوى وهو بالافق الاعلى ثم مدنا فتدلى فكان قاب قوسين او ادنى فاوحى الى عبده ما اوحى حضور اٹھتےسن حبیب آرو کا سیاسن حضور اٹھتےسن حبیب آرو کا سیاسن حضور اٹھتےسن حبیب آرو کا سیاسن محبوب جتنا قریب ہوتا جا رہا ہے خدا کو اتنا ہی پیارا ہو رہا ہے پیارا کیسا نبی ہے پتا ہے حضور نماز میں کھڑے ہیں حضور نمازر مدد دارے ہیں قبلہ بیت المقدس دیگے نمازر مدد اوپر دیگے تکائیتے سے بولن آرکتا دلیل دیئے شیس نمازر مدد ڈائنے با میں کل لے نماز ٹھیکے نہیں اپنی ڈائنے با میں تکائی لے نماز ٹھیکے نہ اور نبی اوپر نیچے تکائی لے نیامت بڑھایا دے تکائیتے سے اوپر دیگے اپنے رونتر مدد کی چلتے سے ہمیں گنتو دیکھتے سے قد نہ رہا تکل لوبہ وجہی کے فش سما اپنے کلوبر مدد کنتو آرکتا جنیس چلتے سے قد نرى تقلب وجهك فلنولي انك قبلة ترضها اپنی جدی کعبہ تر دیگے امر قبلہ تا گھرائے دن امر بھل لگو نماز مانتر دوی رکت ہو سے اللہ کو شش کرر در کرنے اپنے انتر جدی کے چاہے اپنی گھرے جان قد نرى تقلب وجهك في السماء فلنولي انك قبلة ترضها اپنے جدی کے ترضها اپنے انتر راضی ہو یو دیگے گھرے جان کرن وعدہ کر سے وَلَا سَوْفَ يُعْتِيكَ رَبُّكَ فَتَرْضَى جا کر لے اپنے راضی ہم شب دیم جا کر لے اپنی راضی رضی یردی تردو خوشی ہو بے راضی ہو بے نامی شب دیا دیم نبی ایبر نمازر مدے کوئی کیبلا دین اللہ کوئی گھرن turn your face toward the masjid al-haram اپنے face ہو دیگے قرآن اپنی جائی دیگے امی اللہ ہوئی دیگے اپنی مکہ تے ڈاکبن قرآن مکہ ہی جاوے اپنی مدینہ ہی جاوے قرآن مدینہ ہی جاوے اپنی جد کے جاوے قرآن جد کے جاوے اپنی مسجد ہے قرآن مسجد ہے اپنی بڑیت ہے قرآن بڑیت ہے شکل نبی کے دیکھے دیئے چھی اور اپنے قدم جبریل کے دیئے پتھابو مسجدی چیارے بوشے نماز پڑا جائے ایشم پر کے قرآن و حدیث کی بولے بستاری تو بجھئے بول بین کتو ٹکو اوشستو تا تھک لے نماز چیارے بوشے پڑا جائے نمازیر صورت کوئی تا انگولر دیکھے تھکایا کن
নামাজের সুরত কয়টা? এক নম্বরে হলো দাঁড়ায় পড়া, অক্ষমতা হলে বসে পড়া। তিন নম্বরে তাও অক্ষম হলে শুয়ে পড়বে, তাও যদি অক্ষম হয় ইশারায় পড়বে। নামাজ পড়ার নিয়ম কয়টা? চারটা। আবার নামাজের সুরত কয়টা? কিয়ামা ওয়া রুকুআ ওয়া সুজুদা। নামাজ দাঁড়াইয়া পড়ে, রুকু সেজদা আর বৈঠক। নামাজের সুরত কয়টা? দাঁড়াইয়া যেইটা আলিফের মতন সুরতে আলিফ, যেইটা রুকুর মতন পেঁচানো সুরতে হা, যেটা সেজদা এটা গোল সুরতে মিম, আর যেটা বসে পাটা সোজা থেকে কোমরটা বাঁকা থেকে এটা সুরতে দাল। আলিফ হা মিম দাল, এই চারটা একত্রে মিলাইলে হয় আহমদ। এটা আমার দয়াল নবীজির নাম মুবারক। সকল নবীকে আল্লাহ একটা নাম দিয়েছেন, আমার পেয়ারা মাহবুবকে দুইটা নাম দিয়েছেন, আহমদ ফিস সামা মুহাম্মদ ফিল আরদ। আসমানে নবীকে আহমদ নামে চিনে, জগতে নবীকে মুহাম্মদ নামে চিনে। এটা হলো নামাজের সুরত। কোত্থেকে আসছে এগুলো? অনেক ঊর্ধ্বের জগতের আলোচনা। আমরা সবাই মুমিন, আমাদের কালিমা লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহর বারো, মুহাম্মাদুর রসুলুল্লাহ লিখতে বারো হরফ, এই বারো বারো চব্বিশ হরফ। এই চব্বিশ হরফের মধ্যে হলো কালেমা, চব্বিশ হরফ দিয়ে হলো একটা এবাদত। পৃথিবীর মধ্যে দেখেন যে এবাদতের প্র্যাকটিক্যাল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর রূপ প্রকাশ পায়, নামাজ না। এই এবাদতের নাম হলো সেজদা। এই এবাদতের নাম কি প্র্যাকটিক্যাল বুঝায় দেয়? আপনারা চোখে চোখে কল্পনা করেন, আমার মুখের থেকে মিলে এক ক্রস ম্যাচ করে নেন, মিলে কিনা? সেজদা দিতে দুই পায়ের দশ আঙ্গুল লাগে, এইভাবে মিলছে হইছে? দুই পায়ের দশ আঙ্গুল কয়? বিশ। দুই পায়ের দুই হাতের যারা সু ফেগো মনে হয় তেরো চোদ্দটা করে আঙ্গুল, কথা কয় নাকি? দুই হাতের কত? দুই পায়ের কত হয়েছে? দুই হাঁটু, নাক, কপাল, আল্লাহু আকবার বলেন। এই চব্বিশ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেজদা দিলে কালমা লা ইলাহা ইল্লাল্লাহর চব্বিশ হরফের স্বীকৃতি হয়ে যায়। নামাজ পড়েন মুসলমান? আমার নামাজের উপরে একুশে টিভির আলোচনা আছে, সাইন্টিফিক ব্যাখ্যা আছে। স্পাইনাল কর্ড আপনার মাথা থেকে কোমর পর্যন্ত ব্লাড সার্কুলেশন হয় কি করে? নামাজের মধ্যে ব্লাড কানেক্টেড। আপনার কোমরের যাদের ব্যথা আছে, হাঁটুর পিছনের মাসেলস গুলো যাদের কাজ করে না, এই আপনার বাইসেপ গুলো যাদের কাজ করে না, এই শোল্ডার গুলো যাদের কাজ করে না ঠিক মতন, তারা যদি হাত এই পর্যন্ত উঠে, এই পর্যন্ত উঠাইলে এক্সারসাইজ হলো। আপনি যখন এই পর্যন্ত তুলবেন আপনার এইটা উঠলো, এই শোল্ডার যখন পড়ে এটা সামনের মাসেলস, পিছনের মাসেলস, এই ভিতরের নার্ভগুলো সবগুলো অ্যাক্টিভ হয়, ব্লাড সার্কুলেশন হয়। এই যখন নাড়া দিচ্ছেন এগুলো তখন অ্যাক্টিভ হয়, ভিতরের এই চর্বিগুলো তখন নাড়াচাড়া হয়, নাড়াচাড়া যখন হবে অ্যাক্টিভিটিস তখন ঘাম হবে, ঘাম যখন হবে এই নার্ভের মাধ্যমে শরীরের এই কোষ দিয়ে চামড়ার বাহির দিয়ে এই চর্বিগুলো এই আপনার ফ্যাটগুলো বার্ন হবে, বার্ন হয়ে যখন বের হয়ে যাবে আপনার শরীরে যেটা থাকবে এটা সলিড থাকবে, ব্লাড সার্কুলেশন হবে, মস্তিষ্কের রক্তক্ষরণ হবে না, ব্রেন স্ট্রোক হবে না। ব্লাড সার্কুলেশন যদি মস্তিষ্ক পর্যন্ত রিসাইকেলিং হয়, আপনার সেজদা যদি ঠিক হয়। এখন চেয়ারম্যান মুসল্লি যারা আছেন তারা তো খালি বুঝে থাকেন, হ্যাঁ গো কি গো, যিনি দাঁড়াতে অক্ষম তিনি নামাজ বসে পড়বেন, যিনি বসে পড়তে অক্ষম তিনি শুয়ে পড়বেন, ঘুমাইলে তো তা না, আর যিনি শুয়েও অক্ষম তিনি কি করবেন? দাঁড়ানোটা ফরজ, দাঁড়ানো কি? রুকু সেজদা ফরজ। আপনি যখন চেয়ারম্যান দাঁড়াইছেন, কথা কর না, রুকু দিছেন সেজদা দিছেন, তো এক নামাজেতে যদি তিন ফরজ জায়গা তো এটার নামার নামাজ আসেনি। আগে ফরজ সুন্নত ওয়াজিব ঠিক করে বুঝছেন, কথা কর না। আপনি অক্ষম হলে বসে পড়বেন, অক্ষম হলে কি করবেন? বসে পড়বেন। যারা দাঁড়াতে পারেন তারা দাঁড়াবেন। কোমরের বিশেষজ্ঞ মুমিন ডাক্তার যদি পরামর্শ দেয় যে আপনার মেরুদণ্ড বাঁকালে আপনার সমস্যা হবে, সেই ক্ষেত্রে আপনি রুকু থেকে বিরত থাকবেন, এতটুকুন পরিমাণ বাঁকাবেন দূর থেকে একজন বাহিরে নামাজের লোক দেখলে যেন মনে করে না এটা রুকুর সুরত। সেজদা দিতে অক্ষম হলে এতটুকুন মাথা নিচু করবেন যেন অন্তত রুকুর চাইতে একটু বেশি হয়, মাফ করার মালিককে। আর যার সত্যিকারের নামাজ পড়ার নিয়ত আছে উনি তো নামাজ যত কষ্টই হোক পড়বে, আর যার নামাজ পড়ানোর নিয়ত নাই, হ্যারে কইবেন চলো বন্ধু আজান দিছে নামাজটা পড়ে, ওকে প্যান্টটা ভালো না বন্ধু তুমি যাও, প্যান্টটা একটু সমস্যা, তুই তিন হাজার টাকা দিয়ে ডেনিম পরস বেটা তোর, যেই প্যান্ট নামাজ পড়ানোর উপযুক্ত না এই প্যান্ট খুললে তুই দিগম্বর হইয়া ঘুর,
তোর প্যান্ট পরানোর দরকার কি? কথা কর না কেন? যেই প্যান্ট পরে তুমি নামাজ পড়তে পারো না এমন প্যান্ট আর শার্ট তোমার পরার প্রয়োজন নেই। সোজা কথা, সাফ কথা, বাংলা কথা, কোনো ভেজাল আছে? কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে? হেরা খারর আমি তো বই তো কই না। না না না, আপনারা ভাই হইয়া থাকেন, আমি কিচ্ছু করব না, কইয়া কোন বিপদে পড়ুক, তাহিরি যে বিপদে পড়ছে এই বিপদ আমি নাই, আল্লাহ হেফাজত করুক। আরে কি আবার কোরআন তেলাওয়াত নাকি? এত কত আদা পারা পড়ে লেছি এতক্ষণে, তারপর কি করবো? তাবারুক। আচ্ছা এই রাহেন আপনাকে আগে তাবারুকটা আস্তে আস্তে দিয়ে দেন না, তেলাওয়াতের মাঝখানে না, আদবের খেলাফ হয়ে যাবে। আমার তো দাওয়াত দিছে ফারুকি 25 তারিখে, রাত 12টার পরে কয় তারিখ? হাদিয়া 2 দিনের রেডি করালাম খুব তাড়াতাড়ি। আসমানো হি পর সব নবী রহ গয়ে, না করছি পড়ে আমি কমুনি। এরা ভদ্র মানুষ, এরা কি বাইরে থেকে গেছে? রোহিঙ্গা নিয়ে লইয়া দৌড় দিব এলাকার মানুষ নাম তারা, ভদ্র মানুষ তো খুব সুন্দর করে বসছেন, এইভাবে নিবেন না বাবা? তাবার উপনি তার কতক্ষণ লাগবে? আমরা মুনাজাত তো ঠিক নাই। না না মুনাজাত কেমনে ঠিক হইলো? আল্লাহ আমার রহমত দাও, আরেকটা থেকে আরেকটা প্যাকেট দাও, কয়নি না বানায় কইলাম সত্য না মিথ্যা? আমি কইলাম ধরলে খবর আছে। আসমানো হি পর সব নবী রহ গয়ে, আরশ আজম পে পৌঁছা হামারা নবী সবসে আলা ওয়ালা, হামারা সবসে বানা বোয়ালা নবী সবসে ওলা বোয়ালা, হামা নবী সবসে বানা বোয়ালা। শেষ পর্যন্ত কি বোঝানেন? রমজা দো কর দিকে, যাদের কোনো সাহারা নাই, যাদের কোনো উপায় নাই, আমারও কি অবস্থা হইব? বেকসো কা সাহারা হামারা নবী, কোনো কথা বলতে পারবেন না, এই অতিরিক্ত ডিউটি করাইতেছেন, সব খবর ফারুকই রেছে, শেষ করে না, কারণ পামু তো আপনি করেন না, পামু তো ফারুকই, আল্লাহ ফারুকি হিসাবে কবুল করেন, আপনাদের গ্রামের রত্ন হিসাবে, আহলুল ইলম হিসাবে, ইলমের খেদমত করতে পারেন, আল্লাহ জুহুদ তাকওয়া দিয়ে তাকে এটার উপর ইস্তেকামত করে দেন। হদর পড়ি না, কে রাতে কষ্ট হয়ে যাবে। এই সুরটা আমি খুব বেশি পড়ি, আমার মুসল্লি আসেনি এখানে, আমার জুরাইনের মুসল্লি কিছু আসিল তো আমার পিছনে আছে মাশাআল্লাহ, আমি নামাজে খুব পড়ি এটা, ফাদিলাত শেখুল উস্তাদ মাহির আল মুআইকিলি ওনার সুরটা আমার খুব বেশি ভালো লাগে, ফজরের সময় ওনার প্রেমে পড়ে গেছি নামাজ পড়ে, আল্লাহর ঘর সামনে ওনার পড়ার স্টাইলই আলাদা, আল্লাহর কোরআন শিখায়েন মজা আছে, আল্লাহ আজকে যারা এখানে কোরআন পড়ে এদেরকে মক্কার কোরআন নসিব করেন, আমিন। কোরআন পড়বেন পড়ে একরকম, আবার শেখ সুদাইসির টোন আবার আরেক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রাহমানির রাহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. يا
أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا إنا سنلقي عليك قولا ثقيلا إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا إن لك في النهار سبحا طويلا واذكر اسم ربك وتبتل إليه تبتيلا رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال يوم ترجف الأرض والجبال يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا فعصى فرعون الرسول فأخذناه أخذا وبيلا فكيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا السماء منفطر به كان وعده مفعولا إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحصوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القرآن علم أن سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة واقرضوا الله قرضا حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله واستغفروا الله واستغفروا الله إن الله غفور رحيم آمنت بالله صدق الله وصدق رسول الله ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين رب صل وسلم وبارك عليك اللهم صل وسلم وبارك عليك اللهم زد فزد يا ربي يا ربي لك الحمد انا ما كريني كره في السنه كي كره يا الله يا الله يا الله يا الله اللهم زد فزد الله আপনাদের ভালোবাসাকে কবুল ও মঞ্জুর করেন পড়ে আমিন আমিন কষ্ট হইছে বাবা আমি তো এক সময় বেতারে পড়ি না মানুষ রমজানে পড়া শুনেন নাই আপনারা ইফতারির আগে
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سرمونة بوديني এই বান্দা জামানায় পড়ছি তখন ওই রেডিওতে শুনছেন আল্লাহ কবুল করুক পড়ি আমিন আল্লাহ আমাদের কোরআনের সাথে থাকার তৌফিক দান করুক আমিন জাযাকুমুল্লাহু আহসানুল জাযা কোরআনের মজা আছে বাবা এক এক রকম পড়েন এক এক রকম মজা আছে কেরাতের মধ্যে একরকম মজা তাদবীরের মধ্যে একরকম মজা হাদারের মধ্যে একরকম মজা আমরা তো কোরআনই পড়ি না আমরা মজা পামু করতে আমাদের বাড়িতে কোরআন ধুলা পড়া থাকে তিন ইঞ্চি চার হাজার টাকার প্যান্ট পরেন তিন হাজার টাকার টি শার্ট পরেন তার কোরআনের উপরে আপনার একটা কাপড় জুটে না তো আপনার ছেলে মেয়ের এই শিক্ষা আপনি দেন নাই তো আপনার নসিবে বৃদ্ধাশ্রম নাই তো কার নসিবে আছে কথা কন আপনি যদি ওয়াকফিদ লাহুমা জানাহাদুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা শিখাইতেন তাইলে না আপনার পোলা আপনার সেবা যত্ন করে রাখতো উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কওলান কারিমা শিখান নাই এজন্য আপনার ঠিকানা বৃদ্ধাশ্রম আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন পড়ি আমিন আর কারো কোনো বক্তব্য আছে আর কারো কোনো আলোচনা বক্তব্য সবাই লেগে করতাম আপনারও আমার লাগে করুন আমার লাগে করতেই না নি দোয়া মাতুই না করে জোরে মাতুই না আইমু নে ইনশাআল্লাহ দাওয়াত না দিলে কেমনে আইমু ওই সকল কিছু কার দয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আল্লাহ আমাদেরকে তার দয়ার উপরে কবুল ও মঞ্জুর করেন ফজরের নামাজ পড়বেন নি আপনারা পড়বেন তাবারুক দিয়ে দেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা لا سبحان الله بل الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله আল্লাহ তুমি দয়া করো নসিব করো মদিনা জোরে আল্লাহ তুমি নসিব করো মদিনা আমার নূর নবীকে না দেখাইয়া কবর দেশ নিও না আল্লাহ তুমি দয়া কর নসিব কর মদিনা নূর নবী না দেখাইয়া কবর দেশে নিও না সুবহানাম الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا لا الله اي محمد
কমলি বালায় রে আমার বুকে আয় আল্লাহ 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 আয় মোহাম্মদ কমলি বালায় রে আমার বুকে আয় আল্লাহ তুই আমার ডাকরে বন্দা তুই আমার ডাক আল্লাহ আমার তুই ডাকলে বন্দা আল্লাহ আমার তুই ডাকলে বন্দা গোনা পাবি মাফ তুই আমার ডাকরে বন্দা তুই আমার ডাক আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি যা পড়বো আমার মুখে মুখে পড়বেন কেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম জীবনের শেষ মাহফিল হইতে পারে না রাতে গিয়া ঘুমাবেন চোখ যদি খোলেন সকাল না খুললে পড়ো কাল চোখ খুললে না খুললে এই তো জীবন তওবা করেন জিন্দেগির শেষবারের মতন বিসমিল্লাহির রহমানির রহিম জুড়ে আওয়াজ দিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ রব্বি من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم أي الله تعالى أمي توبة كرسي أمي توبة كرسي أمي توبة كرسي گناہ كبيرة گناہ صغيرة گناہ شرك گناہ بدعت ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত প্রকাশ্যে গোপনে সকল প্রকার গুনাহ থেকে তওবা করছি আয় আল্লাহ তাআলা আমাদের তওবাকে আপনার হাবিব হাবিবে কিবরিয়া ইমামুল আম্বিয়া হুজুরে পূর্ণুর নূরুন আলা নূর سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وآله وسلم وسلائه قبول منظور كريم آمين آمين يا رب العالمين الله ما درس زندگی تمام خطا کے معاف کر دو ارجوڑے پڑی آمین আর কিছু আসেন আমরা সবাই এখন দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আশা ভরসাকে কবুল ও মঞ্জুর করেন পড়ি আমিন আমরা যে হৃদয়ের আকুতি নিয়ে বসেছিলাম ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল রে মাফি দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায় কেন আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় কেন ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় আল্লাহ আমার প্রিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার এই ইন্তেজামিয়া কমিটির ভাইদেরকে কবুল করেন ভালো থাকুক আপনাদের এই আয়োজন সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকেন আপনারা ভালো থাকুক এই দেশের মানুষ সুস্থ সুন্দর থাকুক শাহজালালের এই পুণ্যভূমি
ভালো থাকুন আপনারা, বিদেশে দেশে যে যেখানে ভালো থাকুক সবাই, এই ভালোবাসা অমর হয়ে থাকুক, ভালোবাসার বন্ধন দুনিয়া থেকে মদিনা পর্যন্ত, সেখান থেকে হাসর পর্যন্ত দীর্ঘস্থায়িত্ব লাভ করুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দিন শেষে আসেন মালিকের দরবারে, আমরা ফরিয়াদ করি। আল্লাহুম্মা আমিন। মহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা আমিন, মহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا اللهم تقبل منا صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وتلاوة القرآن وذكرنا وذكر النبي عليه الصلاة والسلام يا رب العالمين وتقبلت من عبادك الصالحين يا إلهي اپنی ذات کبریا کے واسطے کھول دے دروازے رحمت غدا کے واسطے رحمت للعالمین ختم رسل جان جہا احمد و حامد محمد مصطفیٰ کے واسطے مشکلیں آسان فرما رنج غم سب دور کر صاحب جود و سخا شیر خدا کے واسطے نور چشم فاطمہ یعنی حسین بن علی سید الشہداء شہید کربلا کے واسطے مال و دولت و ظاہر و باطن عطا کر غیب سے شاہ زین العابدین شمع خدا کے واسطے سنو سنو یا الہی امار مناجات سنو امار مناجات سنو سنو یا الہی امار মাওলাই করিম গভীর রাত তুমি না শুনলে কে শুনবে মাওলা আমাদের জিন্দেগির তাম গুনা মাফ করে দাও মারি জিন্দেগির তাম খাতা মাফ করে দাও মারি বিখারের মতন হাত বাড়িয়েছি মাওলা কোন দরজা নাই আমাদেরকে কবুল করবে তুমি ফিরিয়ে দিলে যাওয়ার দুনিয়াতে কোনো জায়গা নাই যে হাবিবের জন্য তুমি রাজি তোমার জগৎ রাজি আল্লাহ ওই হাবিবের দস্তে দামানের বসিলাই কবুল ও মঞ্জুর করো خدایا بحق بنی فاطمہ کے بر قول ایما کنم خاتمہ اگر دعویٰ تم رد کنی ور قبول من و دست دامان آل رسول من و دست دامان آل رسول خدایا رحم کن بر من پریشان وار میں گردم خطا کارم گنہ گارم بحال ظالمی گردم مولا مشدی ارزین زمین کے تمہیں قبول و منظور کرو মাওলাই করিম বৃহত্তর লাখায় পুণ্যভূমি সিলেট সহ গোটা বাংলা গোটা পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষকে তুমি শান্তির জিন্দগি দান করো মানে করোনা মহামারীর পরে মানুষের জীবন ব্যবস্থা বড় অস্থিতিশীল মাওলা তুমি স্থিতিশীল করে দাও আমাদেরকে রিস্কে হালাল থেকে নেয়ামত দান করো আমাদেরকে ঔলাদে নারীনা আতা করো বিবাহ হচ্ছে না সুবিবাহের বন্দোবস্ত করে দাও এলাকাবাসীকে কবুল করো
ফসলে জমিতে চাকরি বাকরিতে বাকরিতে ব্যবসা বাণিজ্যে যে যেখানে দেশে বিদেশে আমরা যারা হাত তুলেছি আজকের মাহফিলে যাদের মা বাবা আত্মীয় নাত্মীয় পাড়া প্রতিবেশী দূরের কাছে দেশে প্রবাসে যে যেখানে অন্ধকার কবরস্থ মাওলা সবাইকে মাফ করে দাও মালিক যারা অসুস্থ সুস্থ করে দাও মালিক যারা বেঁচে আছে হায়াত তৈয়বা দান করো কমিটিকে কবুল করো যুবকদের ভালোবাসাকে কবুল করো এদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মর্দে মুমিন মুজাহিদ হিসেবে কবুল করো মাওলা পর্দার অন্তরাল থেকে মা বোনরা হাত তুলেছে তাদেরকে জামানার আবেদা সালেহা বানিয়ে দাও মাওলা স্বামীর ফরমাবরদার মা বাবার নেক সালেহ আওলাদ করে দাও মাওলা আমাদের জিন্দেগিকে কোরআনের নূর দ্বারা মুনাব্বর করে দাও মাওলা রিজিক রব্বা ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মতিন মাওলা তুমি রিজকে হালাল দান করো মাওলা হালাল গিজা আমাদেরকে দান করো মাওলা যাদের জন্য দোয়া চেয়েছেন মরহুম আখতার মিয়া তালুকদার মৃত মুফিদুল ইসলাম মাওলাই করিম মরহুম হাজি সুবেদ আলী মিয়া সহ মরহুমা রেজিয়া বেগম সহ মাওলাই করিম সংগঠনের সভাপতি সহ যারা হাত তুলেছেন যারা হাত আমি নাম জানি জানি না মাওলা তোমার দপ্তরে সবার নাম আছে তোমার দপ্তরে সবার নাম আছে মাওলা এই এলাকার প্রত্যেককে মাওলাই করিম ইমানের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করো মৎস্যে ফসলে আল্লাহ খায়র ও বারাকাত দান করো রিজিকের অভাবে যেন কেউ না ভুগে আল্লাহ রিজকে হালালের দরজাকে তুমি খুলে দাও বিশ্ব পরিবেশকে আল্লাহ অস্থিতিশীলকে স্থিতিশীল পরিবেশ করে দাও বিশ্ব মুসলিম উম্মার মধ্যে তুমি ঐক্যবদ্ধতা এনে দাও মাওলা যারা হাত তুলেছে আল্লাহ তুমি মদিনার হাজিরি নসিব করে দাও জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ আশায় রয়েছি আমরা গুনাগার ইয়া রাসূলুল্লাহ তোমার হাবিবকে না দেখাইয়া নিও না মালিক গুনাতে আমাদের কলবের মধ্যে মরচে পড়ে গিয়েছেন মালিক জিকিরের তাসাউফ দিয়ে তাসারুফাত দিয়ে ফাইজ ও বারাকাত দিয়ে আমাদের কলবের ময়লাকে দূর করে দাও মাওলা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দাও মাওলা দেশের মধ্যে খাস রহমত ও বারাকা দান করো মাওলা সাকিনা দিয়ে ভরপুর করে দাও মাওলা কোরআনের পথ আমাদের পথ নবীর পথ আমাদের পথ নবীর উত্তরসূরি ওয়ারিস ওলামাই কেরামের পথ আমাদের পথ বুজুরগানে দিন আউলিয়া কেরামের পথ আর মত আমাদের পথ আর মত সেই পথে আর মতে আমাদেরকে অবিচল থাকার তৌফিক দান করো যে রহমতে কুন নজর বে হাল জারম ইয়া রাসূলুল্লাহ غريبا بنوايم خاك سارم يا رسول الله مليك غبير رجنتي তোমার কুদরতের কদমে আত্মসমর্পণ দিয়ে আমরা বলছি মাওলা জিন্দেগিতে একবার হলেও মক্কা মদিনার হাজিরি নসিব করে দাও মক্কা মদিনা না দেখায় মালিক কাউরে তুমি কবরে নিও মা বাবার জন্য যে সন্তানের চোখের পানি পড়ে আল্লাহ ওই মা বাবার কবরকে বেহেশতের টুকরা বানায় দাও মাওল যেই মা বাবা সন্তানের জন্য কাঁদে ওই সন্তানকে আল্লাহ কবুল করে না আল্লাহ আমাদেরকে মাফ করে দাও মাওলা মক্কাওয়ালা মদিনাওয়ালা মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি ডেকে নাও মনে বড় আশা ছিল যাব মনে বড় আশা ছিল যাব আল্লাহ মদিনা না দেখে কাউরে কবরে নিয়ে
ببركة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد معدل الجود والكرم وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله.